हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। जय श्रील प्रभुपाद की जय, गुरु महाराज की जय। ओम अज्ञान तिमिरांधस्य ज्ञानंजना शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः। श्री चैतन्य मनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मायं ददाति शपदान्तिकं। वंदेहां श्रीगुरुरा श्रीयुतपद कमलं श्रीगुरुणा वैष्णवं च श्रीरूपं शग्रजातं सहगण रघुनाथ नितं तं सजीवं साधयितं शवधूतं परिजन सहितं कृष्ण चैतन्य देवं श्रीराधा कृष्णपादं सहगण ललिता श्री विशाखान्वितं च। नमामि विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमाते भक्तिवेदांत स्वामिनीति नामिने। नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवशादि गौर भक्तवृंद। हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। मुकाम करति वाचलं पंगुलंघायति गिरिं जत्कृपातमहं वंदे परमानंद माधवं। श्रीगुरुदिनताडिनं श्रीचैतन्य ईश्वरं नष्ट प्रायेषु अभद्रेषु नित्तं भागवत सेवया भगवतीरोत्तम श्लोके भक्तिर्भवति नैष्टिकी। शुश्रूषु श्रद्धाधानस्य वासुदेवे कथारुचि षण्महात्सेवया विप्रा पुण्यतीर्थनिषेवनात्। शृणतां शतयन् शृणतां शकथा कृष्ण पुण्यश्रवणं कीर्तन हृदि अन्तस्थ अभद्राणि विधुनतीशुरीदशतां। नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वती वैशं तत जय मुदीरयेत्। हरि ओम तत्सत्। सर्वप्रथमे आमार परमाराध्य गुरुदेव श्रील जयप्रद गोस्वामी गुरु महाराज तथा इस्कन प्रतिष्ठाता आचार्य जगद्गुरु श्रील प्रभुपादे रातुल चरण कमले प्रणति ज्ञापन करछि। तत्संगे पूर्वतन आचार्य गौरी आचार्य बृंद गोस्वामी बृंदे रातुल चरण कमले आमी प्रणति ज्ञापन करछि। तत्संगे उपस्थित जूमेर भक्तवृंद मातृमंडली पितृमंडली एवं लाइवे उपस्थित आमार मातृमंडली पितृमंडली रातुल चरण कमले आमार प्रणति ज्ञापन करछि। सकले आमाके कृपा आशीर्वाद प्रदान करबेन। आमार प्रत्येकटा शब्द जेनो आमार निजेर अंतकरणे शुद्धिर जन्य बोलते पारी एवं आपनादेरो कृष्ण भक्तिते अग्रसर हवार जन्य सहायता प्रदान करते पारी। एई कामना एवं बासना निये आजकेर आमादेर भागवतीय गीता क्लास शुरू करछि। सकलके वाञ्छा कल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यै नमो नमः। अनंत करि वैष्णव भक्तवृंद की जय। श्रील प्रभुपाद गुरु महाराज उपस्थित गौर भक्तवृंद की जय। गौर प्रमानंदे। तो एखन आमादेर भगवद गीता क्लास जरा लाइवे आछेन एकटु बेशि बेशि करे शेयर करे दिन जे आमी माने आमरा एखन भगवद गीतार क्लास करछि एटा एकटु शेयर करे दिन सबाई जानते पारबेन। আমি আমাদের জুমের ভক্তদের চরণে একটু ক্ষমা চাচ্ছি। আমি একটু চাপের মধ্যে বিভিন্ন টেনশন বিভিন্ন এর মধ্যে আছি। আমি আপনাদের প্রশ্ন উত্তরগুলো ঠিকভাবে দেখতে পাচ্ছি না। ক্ষমা চাচ্ছি আপনাদের চরণে। তবে আপনারা প্রশ্ন উত্তর এবং আপনাদের যে দৈনন্দিন যে চার্ট সেটা আপনারা পাঠাবেন। আমি জাস্ট একদিনের মধ্যে ফ্রি হয়ে আমি দেখা শুরু করব।
তো আমি সব দেখব, নো টেনশন, কিন্তু আপনারা আপনাদের কর্তব্য কর্ম চালিয়ে যাবেন আশা রাখছি। ষষ্ঠ অধ্যায় আমাদের আজকে হচ্ছে 46 নম্বর, 46 নম্বর শ্লোকা। আপনারা যারা লাইভে শুনছেন, ষষ্ঠ অধ্যায়ের 46 নম্বর শ্লোক বের করুন ভগবদ গীতার। দণ্ডবত প্রণাম, দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ প্রভু, আমি একটা জিনিস দেখাতে চাই। এই জন্মাষ্টমীর জন্য আমি গোপালের জন্য জামা, মুকুট, আরতি মহারানীর জন্য পোশাক সব বানাচ্ছি বসে বসে। বাহ, সুন্দর, অপূর্ব হয়েছে। দেখুন, উনি অত্যন্ত সুন্দর নিজের হাতে বানিয়েছে, এক্সেলেন্ট প্রভু, অপূর্ব হয়েছে। সব ভক্তরা দেখে নিলেন যে রীনা মাতাজি কত সুন্দর বানিয়েছে জন্মাষ্টমীর জন্য। তুলসী মহারানীও বানিয়েছে, কি যে দেখেছেন, সুন্দর পিঙ্ক কালারের কাপড়, অপূর্ব ময়ূর পুচ্ছ আছে। আচ্ছা, ঘর সাজানোর জন্য পেপারের কাগজ দিয়ে সাজান, অপূর্ব সুন্দর, এক্সেলেন্ট বানিয়েছে, অসাধারণ। ঠিক আছে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। সো আমাদের এখন ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের 46 নম্বর শ্লোক। তপশিভ্য অধিক যোগী জ্ঞানীভ্য জ্ঞানীভ্য অপি মত অধিক কর্ম কর্মভিভ্য চ অধিক যোগী তস্মাৎ যোগী ভবার্জুন তপস্যভি অধিক যোগী জ্ঞানীভ্য অপি মত অধিক কর্মভি চ অধিক যোগী তস্মাৎ যোগী ভবার্জুন তস্মাৎ যোগী ভবার্জুন। ইয়ে পড়ুন তো, এই সোনালী ধর মাতাজি, অনুবাদ। যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। অতএব অর্জুন, সর্ব অবস্থাতে তুমি যোগী হও। শোনা যাচ্ছে না, সামনে এসে বলুন। অনুবাদ। যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্ব অবস্থাতে তুমি যোগী হও। তাৎপর্য করুন। তাৎপর্য, যোগের অর্থ হচ্ছে পরম তত্ত্বের সঙ্গে চেতনের সংযোগ। বিভিন্ন পন্থা অনুসারে এই যোগকে বিভিন্ন নামে বিভক্ত করা হয়। কর্মের মাধ্যমে যখন চেতনাকে ভগবানের প্রতি উদ্বুদ্ধ করা হয়, তখন তাকে বলা হয় কর্মযোগ। পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার মাধ্যমে যখন ভগবানকে জানবার চেষ্টা করা হয়, তখন তাকে বলা হয় জ্ঞানযোগ। এবং ভক্তির মাধ্যমে যখন ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের প্রতিষ্ঠার চেষ্টা করা হয়, তখন তাকে বলা হয় ভক্তি যোগ। তো যোগের চরম পরিণতি বা পরপূর্ণতা হচ্ছে ভক্তি যোগ বা কৃষ্ণ ভাবনা, সেই কথা পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান যোগের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করেছেন, কিন্তু তিনি কখনো বলেননি যে এই যোগ ভক্তিযোগের থেকে শ্রেয়। ভক্তিযোগ হচ্ছে পরম তত্ত্বজ্ঞান এবং তাকে কোনো কিছুই অতিক্রম করতে পারে না।
আত্মতত্ত্ব জ্ঞান ব্যতীত তপশ্চর্যার কোনো তাৎপর্য নেই। ভগবানের শরণাগতি না হলে গবেষণামূলক জ্ঞান ও সম্পূর্ণ নিরর্থক। আর ভাবনা বিহীন সকাম কর্ম কেবল সময় নষ্ট করারই নামান্তর। তাই সমস্ত যুগের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। পরবর্তী শ্লোকে তা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে মিউট করে দিন। তো আমরা আরছি যে আমাদের আলোচনায় এখানে বলা হয়েছে যোগী তপস্বীদের চেয়েও শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ, সকাম কর্মীদের চেয়ে শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্ব অবস্থায় তুমি যোগী হওয়ার চেষ্টা করো। যোগে এখন আমার প্রশ্ন হচ্ছে যে যোগী সর্ব অবস্থায় কিভাবে জ্ঞানীদের চেয়ে, তারপর হচ্ছে সকাম কর্মীদের চেয়ে শ্রেষ্ঠ হয়, বলুন। যোগী অন্যান্যদের থেকে কিভাবে শ্রেষ্ঠ হয়? জ্ঞানী যোগী, হ্যাঁ বলুন। ধন্যবাদ। আচ্ছা, এখানে বলেছে যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ, সকাম কর্মীর চেয়েও শ্রেষ্ঠ। অর্থাৎ এখানে যোগী বলতে আমরা সম্ভবত এখানে ইন্ডিকেট করছে ভক্তি যোগকে। ভক্তি যোগে যারা ভক্তি যোগে ভক্তি যোগে করার উদ্দেশ্য, ভক্তি যোগে যারা যারা আছেন তারা কিন্তু নিজেদের জন্য করে এবং পরের হিতেও হিতের উপকারের জন্য করে, কিন্তু অন্যান্য যারা আছে তারা কিন্তু সেই বিষয়টা কিন্তু করে না, তারা নিজেদের জন্য করে। এই জন্য কৃষ্ণ ভগবান অর্জুনকে বোঝাচ্ছে যে এই যোগী অন্যান্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ। হরে কৃষ্ণ হরি বল। এবার বলুন আর কেউ, প্রভু যা বলছে এক্সেলেন্ট বলেছে, আর কেউ এখানে কেন বলেছে যে যোগীরা অন্যান্য জ্ঞান যোগ ধ্যান যোগ বা এই যে সকাম তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ, সকাম কর্মীদের চেয়ে শ্রেষ্ঠ, কেন এই কথাটা কৃষ্ণ কেন অর্জুনকে বলেছে? কৃষ্ণ ধন্যবাদ প্রণাম প্রভু। হম, যোগের অর্থ হচ্ছে পরম তত্ত্বের সঙ্গে চেতনের সংযোগ, ঠিক আছে। মানে আমাদের যে আমরা আমাদের মানে যে আমরা যোগ সাধনা করি যে ভগবানের সাথে আমাদের একটা সংযোগ রয়েছে চেতনা, মানে সেটা হচ্ছে যদি ভগবানকে যদি আমরা এইভাবে যোগ সাধন করি তাহলে ভগবানের চেতনায় আমরা শুদ্ধ লাভ করতে পারবো, সেটা বোঝাচ্ছে সংযোগ ভগবানের সাথে যেটা সম্পর্ক এটা। এক্সেলেন্ট। আর কেউ? হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ প্রণাম প্রভু। যোগী অন্যান্যদের তুলনায় শ্রেষ্ঠ এই জন্য যে যোগী কায় মন বাক্য দ্বারা ভগবানের সেবায় যুক্ত থাকে। এক্সেলেন্ট। আর কেউ? কেন এখানে বলেছে যে অর্জুন কেন কৃষ্ণকে, সরি কৃষ্ণ কেন অর্জুনকে বলেছে যে তপস্বী তারপরে সে জ্ঞানী অন্যান্যদের থেকে এই যোগী হচ্ছে শ্রেষ্ঠ, কেন কৃষ্ণ অর্জুনকে বললেন? প্রশ্নটা ভালো করে খেয়াল করে উত্তর দিন। হ্যাঁ বলেন। ভগবান অর্জুনকে বলেছেন কেন না যদি যোগ ভগবানের সঙ্গে আত্মসমর্পণ করে যে ভগবানের ঐকান্তিক ভাবে সেবা করে সেই জন্য যোগীকে যোগী বলা হয়েছে, ঠিক হয়েছে না বলুন। এক্সেলেন্ট। আর হ্যাঁ বলেন প্রভু। এখানে যোগী তপস্বী জ্ঞানী এবং কর্মীদের থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে এই কারণে আমরা কর্ম বলতে সকাম কর্ম এবং নিষ্কাম কর্মকে বলে থাকি, কারণ সকাম কর্মীরা সাধারণত দেহাত্মিকা বুদ্ধি নিয়ে আলাপ আলোচনা করে থাকে, আর জ্ঞানের দ্বারা আমরা নিরাকার ব্রহ্মের উপাসনা আমরা করে থাকি সাধারণত। আর ধ্যানের মাধ্যমে আমরা জেনেছি যে ধ্যান যোগ অর্জুন একেবারে বাদ দিয়েছেন, কারণ ধ্যান যোগে ভগবানের সাকার রূপ দর্শন করা সম্ভব না এবং প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার, এটা সম্ভব না। একমাত্র যোগ অর্থাৎ ভক্তি যোগে একমাত্র এটা সম্ভব। হরে কৃষ্ণ গুরু। অসাধারণ। আর কেউ? মায়েরা বলেন কেউ? প্রণাম প্রণাম মা।
যোগী বৈষ্ণব হয়ে পারে জন্মগ্রহণ করে সাধুর কাছ থেকে যে ভগবত ভক্তি লাভ করে এখানে ভগবত ভক্তি লাভ করার সুযোগ পায় যোগী। এক্সেলেন্ট। আর কেউ আর কোন মায়েরা বলুন একটু বলুন কেন কৃষ্ণ এখানে অর্জুনকে বললেন যে এই তিন শ্রেণীর লোক ছাড়া যোগী হচ্ছে শ্রেষ্ঠ। কারণ এখানে বলছেন যে পরম তত্ত্বের সঙ্গে চেতনার সংযোগ সেই জন্য যোগী শ্রেষ্ঠ। এক্সেলেন্ট। আর কেউ বলে সবাই মিউট করে দেবেন। হ্যাঁ প্রভু বললাম এখানে তো আগের শ্লোকে বলছে যোগ্য জন্মে পূর্বজন্মকৃত জন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্নকে পাপ মুক্ত হয়ে পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করে। যোগী তো মানে আগের জন্মে মানে কিছু এই জন্মে যোগী হয়েছে কারণ হচ্ছে আগের জন্মে কিছু সঞ্চিত কিছু পূর্ণ মানে ছিল, তাহলে ও তো আগের জন্মে ওগুলো অতিক্রম করেই এসছে, তো সেই সেই জন্য শ্রেষ্ঠ। ওয়ান্ডারফুল, সুন্দর। এবার আমি বলছি আপনারা দেখুন এখানে বলেছে। হ্যাঁ বলুন। বলছে জীব সর্বোচ্চ কৃষ্ণের নিত্য দাস, তাই এখানে যোগ শব্দের হচ্ছে ভগবানের সেবা করা হচ্ছে মেন কথা, এটা বোঝাই আর কি। সুন্দর। এবার দেখুন বলেছে যোগী তপস্বীদের থেকে শ্রেয় বা শ্রেষ্ঠ, জ্ঞানীদের থেকে শ্রেষ্ঠ, সকাম কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন তুমি সর্ব অবস্থায় যোগী হওয়ার চেষ্টা করো। ভগবান শ্রীকৃষ্ণ কেন অর্জুনকে এই কথা বললেন এর কারণ হচ্ছে, কারণ অর্জুন হচ্ছে কি, অর্জুন কৃষ্ণকে প্রথম অধ্যায় কি বলেছিলেন, প্রথম অধ্যায় অর্জুন কৃষ্ণ কি বলেছিল, আমি এই যুদ্ধ চাই না, এই রুদি মাখা অস্ত্র চাই না, আমি কি করতে চাই এই সমস্ত ছেড়ে দিয়ে আমি তপস্যা করতে জঙ্গলে চলে যেতে চাই, ভিক্ষাবৃত্তি করে থাকতে চাই। তো সাধারণত মানুষ তপস্যা বলতে বা বন জঙ্গলে বা সাধু জীবনে যাওয়া বলতে দুই রকম কাজকে, তিন রকমের কাজকে বোঝে, কি একটা হচ্ছে তপস্বী, একটা হচ্ছে জ্ঞানী, আর একটা হচ্ছে সকাম কর্মী। এই ধরনের যোগকে মানুষ সাধারণত বোঝে, কিন্তু ভগবান বুঝালেন যে এই তিন যোগের থেকে সর্বশ্রেষ্ঠ যোগ হচ্ছে কি, ভক্তি যোগ। এই তিন যোগের থেকে সর্বশ্রেষ্ঠ যোগ হচ্ছে কি, অতএব হে অর্জুন তুমি সর্বস্তরে যোগী হওয়ার চেষ্টা করো। যোগী তপস্বীদের থেকে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ, সকাম কর্মীদের থেকে শ্রেষ্ঠ, অতএব সর্ব অবস্থায় তুমি আমার যোগ হওয়ার চেষ্টা করো। এখানে কিন্তু এখন তোর উত্তর দেয়নি কেন শ্রেষ্ঠ, এই কেন শ্রেষ্ঠটা আগামীকালের শ্লোকে বলব। এখানে শুধু বলেছে যোগী তপস্বীদের থেকে শ্রেষ্ঠ, জ্ঞানীদের থেকে শ্রেষ্ঠ, সকাম কর্মীদের থেকে শ্রেষ্ঠ, অতএব হে অর্জুন সর্ব অবস্থায় তুমি যোগী হওয়ার চেষ্টা করো। এখন আমাদের শুধু এই শব্দটা অর্থ বের করতে হবে, কেন যোগী হওয়া শ্রেষ্ঠ, কারণ যোগী হওয়ার অর্থ হচ্ছে যোগযুক্ত হওয়া। আপনি কোন জিনিসে যোগযুক্ত হবেন, যে জিনিস উভয়ের পরহিত সাধন হয়। হে অর্জুন তুমি যদি তপস্বী হও তাহলে তো সেটা শুধু তোমার মঙ্গল হবে, হে অর্জুন তুমি যদি জ্ঞানী হও তার মধ্যে তুমি শুধু তোমার নিজেকে জানবে, হে অর্জুন তুমি যদি সকাম কর্মী হও তাহলে তো তুমি শুধু নিজের পরিবারের দিকেই জানবে, নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন, কিন্তু এটা যোগের উদ্দেশ্য না। প্রকৃত যোগের উদ্দেশ্য হচ্ছে তুমি নিজেকে জানো এবং পরহিত ব্রতের জন্য কর্ম করো, সেটা হচ্ছে প্রকৃত যোগের লক্ষণ। এখন আমার একটা প্রশ্ন, এটা তো বোঝা গেল যে এই তিনটা কেন বললো। অতএব হে অর্জুন সর্ব অবস্থায় তুমি যোগী হওয়ার চেষ্টা করো। এখন এখানে কৃষ্ণ প্রথমে কেন অর্জুন নাম এখানে সম্বোধন করলেন, হে অর্জুন,
যে কথাগুলো আপনি বললেন এই কথাগুলো যেন সে অর্জন করতে পারে এর জন্য। আর কেন এখানে অর্জুনকে অর্জুন বলে সম্বোধন করা হয়েছে? বলুন কেন বলছেন হে অর্জুন তুমি সর্ব অবস্থায় যোগী হওয়ার চেষ্টা করো বা সর্ব অবস্থায় যোগী হও। হ্যাঁ বলুন। আগে তিন যুগের কথা তিন যোগীর কথা বলার পরে অর্জুন বলছে কেন কি উনি যেন মনে প্রাণে শুনে মূল্য দেয় তাই। এক্সেলেন্ট। আর হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ প্রণাম। আচ্ছা আমরা আমরা দেখতে পাচ্ছি যে অর্জুন যখন এই যুদ্ধ করার করার আগে অনেক কিছু অর্জন করেছে, দেবলোকে গিয়েছে, বিভিন্ন জায়গায় পশুপাত অস্ত্র অর্জন করেছে, কিন্তু প্রকৃত যে অর্জন সে সঠিক ভাবে এটা কাজে লাগাতে পারেনি। এই জন্য অর্জুনকে বলছি যে তুমি এত কষ্ট সাধ্য করে যে এই বিভিন্ন বিষয়গুলি অর্জন করেছ কিন্তু প্রকৃত বিষয়টাই তুমি অর্জন করতে পারেনি। আর প্রকৃত বিষয়টা হলো ভক্তি যোগ। আর তুমি যদি ভক্তি যোগে যোগী হও তাহলে তুমি, আর এই ক্ষেত্রে কৃষ্ণ ভগবান একটা অর্জুনকে এই কথাটা বলেছেন। হরে কৃষ্ণ। ওয়ান্ডারফুল। হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ বলুন। এখানে অর্জুনকে আদর্শ সখা হিসেবে অর্জুন বলে ব্যবহার করেছেন কৃষ্ণ। সুন্দর। আর হরে কৃষ্ণ প্রভু প্রণাম। প্রণাম। ভগবান এখানে অর্জুনকে এই জন্য অর্জুন করেছেন যে অর্জুন অর্জুন সবকিছু অর্জন করতে পারে এবং তিনি পর সুখে সুখে এবং পর দুঃখে দুঃখী, এই জন্য অর্জুন অর্জুন সমর্থন করা হয়েছে। সুন্দর। আর কেউ একটু ব্রেন খাটিয়ে বলুন সবাই কেন এখানে অর্জুনকে অর্জুন বলে সম্বোধন করে ডাকছে? বিলাসুরী মা। হরে কৃষ্ণ প্রভু। আমি একটু বলবো? হ্যাঁ বলেন। বলছে যোগী তপস্যাতে শ্রেষ্ঠ, মানে তিনি তপস্যা অর্জন করছে এবং জ্ঞানে দিয়েছে, তিনি জ্ঞানকেও অর্জন করছে এবং সকাম কর্মী থেকে তিনি অর্জন করছে, মানে এই তিনটা গুণ তার মধ্যে অটোমেটিক ভাবে অর্জন হয়েছে, এই জন্যই কৃষ্ণ তাকে অর্জুন হিসেবে আখ্যায়িত করছে। সুন্দর। এক্সেলেন্ট। আমাদের সংকল্প শস্য উত্তর দেবে যে কালকে গুরু মাসকে প্রশ্ন করে ফেলাইছে। সুন্দর। এক্সেলেন্ট। হ্যাঁ বলুন। শিষ্য মনে করে কে বলছে? ও রিঙ্কি মা বলছে। হ্যাঁ বলুন। আর কেউ? হ্যাঁ বলুন মা। কুন্তি দেবীর পুত্র বলে, কুন্তি দেবীর পুত্র বলে অর্জুন বলেছে। ভেরি গুড। বিলাসুরী মা কেন এখানে অর্জুনকে কৃষ্ণ যোগী হওয়ার জন্য অর্জুন বলে ডেকেছেন? আর কৃষ্ণ বাবু আর একটা বলবো? হ্যাঁ আর একটা বলেন। কেন ইন্দ্রের পুত্র ইন্দ্র যিনি আছে তিনি পঞ্চেন্দ্রকে সংযম করে যিনি ভগবানের আত্মসমর্পণ করেন তিনি হচ্ছে অর্জুন। কোথায় ইন্দ্র পঞ্চেন্দ্রিয়কে সংযোগ করতে পারছে? ইন্দ্র সেই শুয়ার রূপে জন্মগ্রহণ করে ইন্দ্রিয় ভোগ করছে। মিউট করুন, মিউট করুন। বিলাসুরী মা বলেন। হরে কৃষ্ণ প্রভু প্রণাম। প্রণাম প্রভু। এখানে অর্জুন বলে অভিহিত করার এটা কি যে যে ভগবান যে সমস্ত যোগের কথাগুলো বলেছেন তো সেগুলোর থেকেও যে সর্বশ্রেষ্ঠ যে যোগ পন্থা সেটাই অর্জুনকে অর্জন করার কথা বলছেন এই এই উপলক্ষে অর্জুন বলেছেন। এক্সেলেন্ট। আর কেউ? না হবে না। সুন্দর। আর কেউ? অনুপমা মা কিছু বলতেছে না? কালকে আমাদের কি রান্না বান্না দেখাবে, যে আমাদের নন্দ উৎসবের রান্না বান্না দেখাবে,
প্রভু আমি তো এখন মাথায় কাজ করছে না, আমি তো কালকে রান্না দেখাবো সিন্দেস লিলিমা, লিলিমা চিন্তা করছে আমাকে ডাকলো কেন প্রভু, আমারটা তো সব বলে দিয়েছে, আমি আর কি বলবো। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম নিবেন। আমি প্রণাম ওই সবাই বলতে শুনছি, ভালোই লাগছে। আপনার ওই মনে হচ্ছিল যে শিষ্য বলে অর্জুন বলে ডাকছে, শিষ্য বলে অর্জুন ডাকছে, ভেরি গুড। শুদ্ধ ভগবানের শরণাগতি, শরণ শরণাপন্নত হয়েছে, শরণাগতি লাভ করেছে, সেজন্য শিষ্য হিসাবে হয়তো তাকে। এক্সেলেন্ট। এবার আমি বলছি, ভালো করে শুনুন, কেন এখানে কৃষ্ণ অর্জুনকে অর্জুন বলে সম্মোহিত করেছেন? হে অর্জুন, সর্বাবস্থায় তুমি যোগী হও। বাকি প্রথমে আগে দেখুন, তিনটে যে যোগ বলেছে এগুলো সব হচ্ছে কায়িক পরিশ্রমের দ্বারা অর্জন করতে হবে। এক হচ্ছে তপস্যা, কিসের দ্বারা অর্জন করতে হবে? তপস্যা অর্জন করতে হবে শরীরের দ্বারা। তারপরে জ্ঞান, সেটাও আপনাকে পড়াশোনা করে ঘেটে ঘটে। তারপরে আর সকাম কর্মী যে হওয়া, সেটাও আপনার শারীরিক পরিশ্রমের দ্বারা। কিন্তু এখানে যে যোগ বলছে ভক্তি, ভক্তি যোগ, এটা হচ্ছে কারণ নির্দেশকে পালন করার মাধ্যমে অর্জন করা। কেউ যদি নির্দেশকে পালন করে কোনো কিছু অর্জন করে তাকে বলা হয় অর্জন। যে জিনিসটা আপনি কারো নির্দেশে অর্জন করেন সেই ব্যক্তিকে বলা, সেই জিনিসটাকে বলা হয় অর্জন। যেরকম আপনার টিচার আপনাকে পড়াশোনা করে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য নির্দেশ দিয়েছে, এটা হচ্ছে অর্জন। বুঝতে পেরেছি? এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এটা বুঝাতে চাচ্ছে, অর্জুন বাকি যে তিনটা জিনিস সেটা তুমি শারীরিক শক্তির মাধ্যমে অর্জন করতে পারবে, কিন্তু এই যোগী হওয়াটা তুমি কোনো শারীরিক পরিশ্রমের দ্বারা না, তোমাকে কোনো নির্দেশকে ফলো করতে হবে, তার মাধ্যমে তুমি অর্জন করতে পারবে। তাই এখানে তাকে অর্জুন বলে সম্বোধন করা হয়েছে, যে তুমি এটা শারীরিক পরিশ্রমের মাধ্যমে না, কারো নির্দেশ বা কারো আদেশকে যখন তুমি ফলো আপ করবে তখন তুমি সেই জিনিসটাকে অর্জন করতে পারবে। তারপরে কৃষ্ণ আরো কারণ আছে, তুমি সর্বাবস্থায় যোগী হও। হে অর্জুন, এখন সর্বাবস্থা এই কৃষ্ণকে যদি যোগী হতে হয়, তো যোগী হতে হলে তো তার মধ্যে কি, তার মধ্যে ধী শক্তি অর্জন করতে হবে, তার মধ্যে মনোনিবেশ অর্জন করতে হবে, তার মধ্যে শান্ত ভাব অর্জন করতে হবে, তার মধ্যে একটা কি বলে বশ্যতা ভাব অর্জন করতে হবে। এগুলো সব কি, মানসিক স্তরে অর্জন করতে হবে। এর জন্য তিনি তাকে অর্জুন বলে সম্বোধন করেছে, কারণ হে অর্জুন তুমি যে তোমার অস্ত্রবিদ্যা এগুলো যে এগুলো সব তুমি অর্জন করেছো, তাই আমি যে ভক্তিযোগের কথা বলছি এটাও তোমাকে অর্জন করতে হবে। এটা এমনিতে তুমি ঘর বাড়ি ছেড়ে দিয়ে চলে গেলে তুমি যোগী হতে পারবে না। আর এক কারণে তিনি এই অর্জুন বলেছে, কারণ অর্জুন বলে বুঝিয়েছে, অর্জুন যোগী কখনো ঘর বাড়ি ছেড়ে দিলেই হয় না, যোগী হতে হয় মানসিক স্তরে আগে। যদি তোমার মনের মধ্যে ডিটাচমেন্ট না আসে তাহলে তুমি এই ঘর বাড়ি আত্মীয় পরিজন ছেড়ে কোনো লাভ নেই, তাতে তুমি যোগী হতে পারবে না। তোমাকে যদি যোগী হতে হয় এদের মধ্যে থেকে তোমাকে ডিটাচমেন্ট অর্জন করতে হবে, তাহলে তোমাকে বোঝা যাবে তুমি কত বড় যোগী, কত বড় যোগী। এই কারণে, এই সমস্ত কারণে তিনি তাকে অর্জুন বলে সম্বোধন করেছেন। এখন একটা প্রশ্ন, এই যে একটা কথা বলছি, তুমি সর্ব অবস্থায়, সর্ব অবস্থায় তুমি যোগী হও। এখন এখানে তসমাদ, অতএব যোগী হও হে অর্জুন। এবং সর্ব অবস্থায় যোগী হতে বললো কে, বলতে কি বুঝায়? সর্ব অবস্থায় যোগী হতে বলতে কি বুঝায়? হ্যাঁ বলবো,
এখানে সর্বাবস্থায় যোগী মানে বলার উদ্দেশ্য হলো যে যারা নাকি ভক্তি জীবনে থাকে তারা কিন্তু আপনি মূলত সর্বাবস্থায় যোগী। যেমন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের আমরা ষোল মালা যোগী, কিন্তু এর পরিবর্তে মালা যোগ সবসময় একটা ভগবানের ভগবানের সাথে একটা লিঙ্ক বা চিন্তা যুক্ত থাকি। এই ক্ষেত্রে কৃষ্ণ ভগবান অর্জুনকে বুঝাচ্ছে যে তুমি যেখানে যে অবস্থা থাকবে যে ভগবানের যে নির্দেশগুলি বা আদেশগুলি সেটা তুমি যথাযথভাবে পালন করবে এবং শরণাগতি শরণাগতি বুঝাচ্ছে শরণাগতি হয়ে তুমি সেই কাজগুলি করো, এটাই বুঝাচ্ছে যে এটা সর্বাবস্থা যোগী হওয়া একটা পন্থা। এক্সেলেন্ট, আর কে বলতে পারে এখানে সর্বাবস্থায় যোগী বলতে হওয়ার ক্ষেত্রে কি বুঝিয়েছে? হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ, বাস্তব উদাহরণ আমাদের প্রভাত, যেমন আমেরিকাতে গিয়েছিল, আপনি যেমন সেদিন বলছিলেন, তিনি তখন যে অবস্থায় থাকতো সকল অবস্থায় তিনি সবকিছু কন্ট্রোল করে ভগবানের মানে চিন্তায় মগ্ন থাকতো, শরণাগতি থাকতো, এটা একটা উত্তম যোগী, এটাই বোঝাচ্ছে আর কি। এক্সেলেন্ট, আর কে? হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ প্রভু, চৈতন্য মহাপ্রভু বলেছেন গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, অর্থাৎ এটাকে বোঝানো হয়েছে। সুন্দর, আর কে? আর লীলাশ্বরী মা বলুন, এখানে যোগী হওয়া বলতে কি বুঝিয়েছে? হরে কৃষ্ণ প্রভু। সরি, সর্ব অবস্থায় যোগী হওয়া বলতে কি বুঝিয়েছে? প্রণাম মা, ঠিক আছে তো? পাগলির একটু আওয়াজ কিরকম একটু আছে? হ্যাঁ প্রভু, একটুখানি একটুখানি থাকলে সমস্যা নেই, বলুন। যোগ যোগ এখানে সর্ব অবস্থাতে যোগী হওয়ার এটা বোঝাতে চাইছেন যে যেরকম যোগের চরম পরিণতি হচ্ছে ভক্তি যোগ, তো ভক্তি যোগ মানে হচ্ছে প্রত্যেকটা জিনিসে আমরা ভগবানকে যুক্ত রাখা, যে ভগবান কেন্দ্রিক, ভগবানকে কেন্দ্র করে আমাদের সমস্ত কার্যকলাপ তাকে উদ্দেশ্য করে তাকে প্রীত করার জন্য, তো সেই সেরকম পরিণতিকেই তো যে সর্ব অবস্থাতেই আমরা সেটা যোগীর মতনই, কারণ যোগের তো ওটাই তো পরম সিদ্ধি হচ্ছে ভগবানে বা কৃষ্ণ কৃষ্ণ ভাবনা হওয়া বা কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হওয়া, তো সেটাই কি বোঝাতে চাইছি বাবু, যে সর্ব অবস্থাতে আমরা ভগবানকে কেন্দ্র করে যে যাই কিছু করছি না কেন সেটাই ভগবান কেন্দ্রিক। এক্সেলেন্ট, সুন্দর বলেছেন, একটু বাইরে এসে নিলাম, একটু বাইরে। হরে কৃষ্ণ প্রভু। সবসময় সবসময় তো সে ভগবানকে স্মরণ করতো না, সর্ব অবস্থাতে সব জায়গায় সে ভগবানকে দর্শন করতো। হ্যাঁ হ্যাঁ, এক্সেলেন্ট, সুন্দর। এখন আমি বলছি এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বলেছে সর্ব অবস্থায় যোগী হতে, এই কথাটার অর্থ হচ্ছে যে সর্ব অবস্থায় যোগী। আচ্ছা, আমাদের ভক্তরা যারা আপনার এখানে আসেন বা দীক্ষিত বা আশ্রিত বা ভক্তি জীবন পালন করছেন, আপনারা দেখুন আমরা 24 ঘন্টা কৃষ্ণ ভাবনায় আছি কিনা। সকালে মঙ্গল আরতি, মঙ্গলারতিতে ওঠো ভাই, চিন্তা প্রথমে ঘুমতে উঠি, চিন্তা এই তাড়াতাড়ি স্নান করতে পেরে 4:30 বেজে যাচ্ছে, সকালবেলা যুক্ত, এই মঙ্গলারতি শেষ হতে পারেনি তুলসী আরতি করতে হবে, এই তুলসী আরতি শেষ হতে পারেনি আপনার জপ করতে হবে, এই জপ শেষ হতে পারেনি স্বামী চলে যাবে, বাচ্চারা স্কুলে চলে যাবে, ভোগ রান্না করে ভগবানকে আগে ভোগ দিয়ে নিতে হবে, ভোগ শেষ হয়ে গেলে আরে বাচ্চারা ওরা স্কুলে চলে গেলে এখন আবার ভগবানের এখন ধরে স্নান হয়নি, শৃঙ্গার হয়নি, এই শৃঙ্গারে চলে গেলে এই সিঙ্গারাদি করে আপনি ভগবানে আবার একটু ফল টল দিলে নিয়ে দিলে এই মারছে, আবার দুপুরে 10টা বেজে গেছে, দুপুরে রান্না বসাতে হবে, দুপুরে রান্না বসিয়ে রান্না করলেন, দুপুরে রান্না 12টা 12:30 একটার মধ্যে ভোগ লাগালেন, ভোগ লাগিয়ে আপনি ভগবান একটু বিশ্রাম দিলেন, আপনি একটু চিন্তা করলেন এখন তো আবার ফ্রি চিন্তা পড়ে গেছে, প্রভুর তো প্রশ্ন লেখা হয়নি, প্রভুর তো শ্লোক মুখস্থ করা হয়নি, এখন এগুলো পড়তে হবে, সেই এগুলো করতে করতে 4টা ব্যাপারে একটু আপনি একটু বিশ্রাম নিলেন বা কিছু করলেন, এই 4টা বেজে গেছে ভগবানের উঠাতে হবে, ভগবানের উঠালেন একটু ফল ভোগ দিলেন, তারপরে আবার সে নেই প্রভু এখন গীতার শ্লোক মুখস্থ,
শ্লোক মুখস্থ হতে হতেই এই আবার একটু সন্ধ্যা দিয়ে আবার প্রভুর ক্লাস, এই রাত্রির 11টা পর্যন্ত এই চললো, তখন আপনি এর মাঝখানে একটু কিছু খেয়ে নিলেন, এই দুধ খেয়ে নিলেন, আর কি চিন্তা ধারণা আপনি কোথায় কি করবেন, টায়ার্ড, এত সময় ক্লাস শুনছি কোনো দিনে রেস্ট পাইনি, এখন ঘুমিয়ে যাও। ঘুমানোর মধ্যেও চিন্তা এই সারাদিন প্রভু কি বলছে, 3 ঘন্টা 4 ঘন্টা ওই চিন্তা করতে করে ঘুমাই দেবেন, বা ঘুমের মধ্যেও কৃষ্ণ। তাহলে এইটা হচ্ছে যোগ। তাই অর্জুনকে কৃষ্ণ এটা বোঝাতে চেয়েছে, অর্জুন তুমি সর্ব অবস্থায় যোগী হও, তুমি এ না যে এখন তোমার পরিবারের সমস্যা, এখন তুমি এই ছেড়ে দিয়ে বনে চলে যাবে, আর যখন সমস্যা উতরে যাবে তখন কি করবে তুমি, তখন আবার বন ছেড়ে চলে আসবে এখানে না। এর জন্য ভগবান অর্জুনকে বুঝিয়েছে তোমাকে 24 আওয়ার্স যোগী হতে হবে, 24 আওয়ার্স। আবার এই যে জ্ঞান যোগ, তারপরে ভগবান তপস্যা যোগ, সকাম কর্মের যোগ, এগুলো বলেছে ইট ইজ এ সার্টেন অফ দ্য টাইম। দেখুন তপস্যা, ভগবান প্রথমে বলছে তপস্যা, মানুষ তো সারাদিন তপস্যা করে না, কেউ আছে ঠিক আছে আমি একটু সকালে 1 ঘন্টা আমি প্রাণায়াম তপস্যা করি, বা আমি বিকেলবেলা 1 ঘন্টা করি, তার মানে 1-2 ঘন্টা 3 ঘন্টা হলো, কিন্তু একজন কৃষ্ণভক্ত 24 ঘন্টা যোগ, 24 ঘন্টা। তারপরে সে জ্ঞান যোগ, এই ধরুন এখন যদি ধরেন সকাম কর্মের দিক থেকে দেয়, তা আমরা কি সারাদিন আমি গীতা ভাগবত পূজা আশ্রা কিছু করি না, প্রভু ওই সন্ধ্যাবেলা 3 ঘন্টা ক্লাস দেয় ওইটা শুনি, তাহলে এটাও তো একটা টাইম হয়ে গেল, মানে 3 ঘন্টা জ্ঞান যোগ করলেন, তার মানে বাকি সময় আপনি কোনো কৃষ্ণ ভাবনায় নেই বাকি সময়, তাহলে এটাও প্রকৃত যোগ না। তারপর সকাম কর্ম, সকাম কর্ম কি, এই যখন দুর্গাপূজা আসবে তখন দুর্গাপূজার উপবাস, আর সেই সময় 9 দিন নবরাত্রি করবো, বাস আবার সেই দুর্গাপূজা যখন আসবে, আবার মানে 6 মাস পরে কালী মায়ের পূজা আসবে তখন আবার একটা কালী পূজা করবো, ওই দিন উপবাসটা থাকবে। আবার ধরুন যারা সাপ্তাহিক, যেদিন শনিবার আসবে পূর্ণিমা আসবে সেই দিন উপবাস করবো, সে তার মানে এটাও একটা সাপ্তাহিক, তাহলে এটা প্রকৃত যোগ না। কৃষ্ণ অর্জুনকে বুঝাতে চেয়েছে, অর্জুন যোগ শব্দের অর্থ কি, ইউ আই হ্যাভ টু বি কানেক্টিং ইন দ্য 24 আওয়ার্স, সেটা হচ্ছে প্রকৃত যোগ। 24 আওয়ার্স তোমার প্রত্যেকটা কর্মের মধ্যে তুমি যুক্ত থাক। এবার আসুন আমাদের, আমাদের খাওয়া দাওয়া চলা ফেরা সবকিছু তো আমরা যুক্ত, কি আপনি একটা শাড়ি কিনতে যাবেন, না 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 এই ভালগার শাড়ি কেনা যাবে না, আমি এখন ভক্ত বুঝছো, আমরা ভক্ত এগুলো পরলে আমাদের ভাল লাগবে না, এখানে আমাদের একটা ডিভোশনাল শাড়ি পরতে হবে। তাহলে দেখুন শাড়ি কিনতে যাবেন সেখানেও আপনার যুক্ত মন, আমাকে ডিভোশনাল শাড়ি কিনতে হবে, একটা খাবার এইগুলো খাওয়া যাবে না রে, আমরা ভক্ত না, ভক্তি যুগে প্রবেশ করছি, এসার রাস্তাঘাটে খাওয়া যাবে না, চল বাড়িতে গিয়ে ভগবানের ভোগ লাগিয়ে খায়। আপনি জল, একটা জলের বোতল কিনলেন বিজলারি 20 টাকা, এই ওটার মুখে দেওয়া যাবে না, 3 বার শ্রীবিষ্টু বলে মুখে দিতে হবে, কারণ নাহলে গুরু মহারাজ বলছে, প্রভুপাদ বলছে, কোনো কিছু ভগবানকে গীতায় বলছে না নিবেদন করে খাওয়া হচ্ছে চোরের সময়, তা আপনি ওখানে চোখ বন্ধ করে 3 বার শ্রীবিষ্টু বলে জলের বোতল খুলে মুখে দিচ্ছে, তার মানে ইউ আর 24 আওয়ার যুক্ত, 24 আওয়ার। আর এই সমস্ত লোকেরা কি, ওই 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা একটা সার্টেন টাইম, বা বছরে ওই মাসে সেই মাসে তেই মাসে ওই দিনে এগুলো, কিন্তু আমাদের কৃষ্ণ ভক্তদের জন্য যোগী মানে কি, কোনো দিন কন মাস বছর নাই, 365 দিনে 365 সেকেন্ড 312 ঘন্টা প্রতি মিনিট প্রতি ক্ষণ 24 আওয়ার্স আমাদের কৃষ্ণ ভাবনা, সেইটা হচ্ছে প্রকৃত যোগ। এর জন্য কৃষ্ণ অর্জুনকে বলছে তুমি সর্ব অবস্থায় যোগী হও। এখন আমাদের প্রশ্ন আসবে, প্রভু এই অর্জুনকে কেন বললেন ভগবান সর্ব অবস্থায় যোগী হতে, অর্জুনের মধ্যে প্রবলেমটা কি ছিল বলুন, অর্জুনকে সর্ব অবস্থায় যোগী হতে বলতে কেন, কৃষ্ণ প্রভু অর্জুনের মধ্যে তুমি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন না, আর কেউ অর্জুনকে কেন বলছে সর্ব অবস্থায় যোগী হও, লীলাশ্বরী মা বলেন হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ, বলার কারণ হচ্ছে যে অর্জুন যেরকম প্রথম দিকে তিনি যুদ্ধ করতে যে যুদ্ধের সময় আর কি যখন উপস্থিত হয়েছে তখন এই যে আত্মীয় স্বজনদের মারার ক্ষেত্রে উনি যোগ সাধনা করার যে যুদ্ধ না করে তিনি বনে গিয়ে যোগ সাধনা করতে চেয়েছিলেন, তো ও পাগলি টাচ করেছিল কিন্তু লাইনটা আবার অন্যদিকে নিয়ে গেছে। আরে এটা বলতে হবে যে প্রভু
ও প্রথমে যখন কৃষ্ণ যুদ্ধ ফুদ্ধ কিছু না বলেছে তখন বলেনি আমি এসব বাড়ি যাব, তখন চিন্তা করেনি। মানে আমাদের ভাষা অনুসারে যদি বলি তখন অর্জুন কয়নি যে আমার তিন বউ ছাড়ি আমি যাব, যেই দেখছে চাপের মুখে পড়ছে এখন বলছে এই তিন বউ টো ছাড়িয়ে মেরে আমি বনে চলে যাব, মারছে তো আমার পাপ হইবে, তো তাহলে আমার ভালো বাচ্চার কি হবে? তখন বলছে ভাই আমার সব দরকার নেই আমি এগুলো ছেড়ে দিয়ে মন্দিরে চলে যাব বা মঠ মন্দিরে চলে যাবো। এইটা কৃষ্ণ বুঝাইছে, ওরে বেটা তুই এখন চাপের মুখে পড়ছিস, এখন তুই মন্দিরে আসতে চাস, জঙ্গলে চলে যেতে চাস, এত সময় তোর মনে হয়নি যে তখন যুদ্ধ হয়েছিল না? আমি যখন সন্ধি প্রস্তাব না করতে গেছি তখন তো বলিসনি ঠিক আছে কৃষ্ণ এইসব সন্ধি প্রস্তাব প্রস্তাব দরকার নাই আমরা পাঁচ ভাই বনে চলে যাচ্ছি, সে সময় বলছে অর্জুন এখন বলেনি, সন্ধি প্রস্তাব পাঠাইছে চিন্তা করছে আপোষে আসে কিনা ইয়ে আসে কিনা, যেই দেখছে যে এখন গ্যারাকলের মধ্যে পড়ে গেছে এখন কি করবে এই বাদ দিয়ে আমি না। তা আমাদের সমাজে এইটা এই কথার দ্বারা আমাদের কি শিক্ষা দিয়েছে আমরাও দেখবেন, আমাদের মধ্যেও 99% লোক ভক্তিতে আসে কি, অনেকে আমাকে ফোন করে প্রভু আমি একটু বৃন্দাবনে বাস করতেছি, আমি বললাম ভালো সমস্যাটা কি, বলে কেন আপনি কিভাবে বুঝলেন সমস্যা, আমি বলছি বৃন্দাবনে যারা বাস করতে যাবে ফোন করে জিজ্ঞেস করবে না, যারা বৃন্দাবনে বাস করতে যাবে ফোন করে জিজ্ঞেস করবে না, যারা ফোন করে জিজ্ঞেস করবে আমি বৃন্দাবনে বাস করতে যাই তার মানে ওর ঘরে কোনো প্রবলেম আছে, হয় বউয়ের সঙ্গে মারামারি হয়েছে আর না ভরণ পোষণ করতে পারছে না, দোকানে বা ব্যবসায় চাকরি মাকরি চলে গেছে আর নয় কোনো কেস খামারি হয়েছে আর নয় কোনো পরিবার তাকে চায় না এজন্য, কিন্তু যে জেনুইন বৃন্দাবনে আসতে চায় ও কিসের সাথে কারে জিজ্ঞেস করবে, ট্রেনে উঠে গেলাম বাস বৃন্দাবনে যে পড়ে থাকলাম কোথায় আস্তানা মিলবে ও সব জানি না, রাধারানীর চরণে গেছি গোবর্ধনে রাস্তায় পড়ে থাকবো দুখানা রুটি মিললে মিলবে, সে হচ্ছে মনে যাবে বৃন্দাবনে আসছে, যে ওই খোঁজ খবর নিবে প্রভু আমি তো বৃন্দাবনে আসবো একটু থাকার জন্য, একটু দেখেন তো ফ্ল্যাটটা মন্দিরের পাশে হয় কিনা, একটু দেখেন তো ফ্ল্যাটটা যেন সেকেন্ড মেলে, আপনাদের ওখানে গরম বেশি তো মানে ফার্স্ট ফ্লোরে হলে ভালো হয়, একটু স্কোয়ার সাইজ আবার একটু ইয়ে করেন, ডাবল বেড নিয়ে আমার মাঝে মধ্যে আমার মেয়েটে আসবে দেখতে, ও বৃন্দাবন বাস করতে আসছে না ও এখানে অ্যাপার্টমেন্ট জায়গা জমি কিনতে আসছে, এটা না তো আমি অনেক সময় জিজ্ঞেস করি কি ব্যাপার আপনি এখন না প্রভু বুঝছেন মানে সংসারে যে অশান্তি ব্যাপার চাকরিটাও চলে গেছে এই করোনা ভাইরাসে, তা আপনাদের মঠ মন্দিরে কোনো চাকরি টাকরি দেবে, ধরুন আমি ওখানে ভজন সাধনও করলাম এদেরও কিছু ভরণ ভজন ইয়ে হবে ভরণ পোষণ হবে, আমি বলছি প্রভু আমরাই এখানে ভিক্ষা করে খাই, মানুষ এখানে আমাদের ভিক্ষা দিতে আসে বৃন্দাবনে, এখানে কেউ এখান থেকে দেয় না এখানে নেয় সবাই নেয় এখান থেকে কেউ দেয় না, তখন ফোন রেখে আমি বলি এখানে কেউ দিতে এখানে আমরা দেই না আমরা নেই আমরা ভিখারি সব এখানে বৃন্দাবনে যা আপনি এখানেই চিনে, তাহলে এর দ্বারা বুঝাচ্ছে যে অর্জুন তুমি সর্বাবস্থায় যোগী হয় চাপের মুখে তুমি যোগী হলে হবে না, চাপের মুখে যোগী হলে হবে না, তোমাকে যোগী হতে হবে যখন তুমি ভালো দিন আছে তখন, তখন বোঝা যাবে তোমার বাবা কত রোগ, যেরকম আমাদের ইয়ত প্রিচিং আমরা শিখাই, যখন একটা স্টুডেন্ট বলে প্রভু আমি এখন মন্দিরে আসতে চাই, আমি বলছি এখন না, তাহলে কখন, আমি বলে আগে পাশ করো ভালো, তুমি আগে তোমার MBBS বা আইটেক MTech BTech এগুলো ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করো, তারপরে 50,000-1,00,000 টাকার চাকরি করো, চাকরি করে 50% মাকে দেবে 50% ব্যাংকে জমাবে তোমার জন্য, ওই সময় অনেক মেয়ের অফার আসবে তোমার মার কাছে, আর এই তো সোনার টুকরা একে দেন, তখন তুমি এই যে বড় বড় ফোন আর বড় বড় পাত্রীর ই আসবে, তখন বাবা তুমি বলবে মা আমার এগুলো দরকার নেই আমি তোমরা যে কয়দিন আসো দেখবো আমি কিন্তু মঠবাসী হয়ে যাব, তখন বোঝা যাবে যে তুমি বাবা কতটা ভক্তিযোগ করতে চাও, তখন বোঝা যাবে এখন তোমার প্রবলেম এই জন্য তাহলে তুমি বেশি দিন টিকবে না, কেন তুমি আসবে যেই তোমার সমস্যাটা কাটিয়ে যাবে, তখন অনেকে আমার স্টুডেন্ট গ্রুপ অনেক প্রভু আমি মন্দিরে চলে আসবো কি জন্য, স্টুডেন্ট ফোন করলে আমি দুইটা প্রশ্ন করি কি কি হয়েছে, প্রথম জিজ্ঞেস করি শেখা খেয়েছো প্রভু আপনি কিভাবে বুঝলেন, আমি বললাম জানি যে এই কারণেই আসে, গৃহস্থ জিজ্ঞেস করলে জিজ্ঞেস বউর লোকে ফাইটিং হয়েছে, আর স্টুডেন্ট জিজ্ঞেস করলে জিজ্ঞেস যে শেখা খেয়েছো কিনা, মেয়ে মেয়ে কোনো অন্য ছেলে লাগে হেঁটে চলে গে, হ্যাঁ প্রভু ও আমাকে ক্র্যাশ করে দিয়েছে, আমি বলছি ঠিক আছে ক্র্যাশটা একটু ভালো করে সাফাই করো এখন, তারপরে আরেকটু হোক তারপরে, এত তাড়াতাড়ি না
কারণ কি ক্র্যাশটা তুমি দুই চার বছর দুই তিন বছর আরো ঘরে বসে এটাকে হজম করো, নাহলে এখন আসবে তুমি দুই চার দিন থাকবে এখানে, ওর থেকে ভালো যখন ভক্তি জীবনে আসবে অনেক সুন্দর মেয়ে তোমাকে অফার দেবে, তখন তুমি আবার ভাইগে যাবে। সো আগে ক্র্যাশটাকে ভালো করে বোঝো তারপরে তুমি আসো, নাহলে এখানে এসে দু চার দিন পর চলে যাবে। মানে এখানে তোমাকে সবাই ভগবানের মতো দেখবে এই লাইনে। সো তুমি যখন ভক্ত হবে যদি তোমার মধ্যে স্থিতি ওরকম না থাকে তাহলে তুমি ভাইগে চলে যাবে, বুঝলে? এর জন্য আমাদের এটা বুঝতে হবে, এই কথাটা অর্জুনকে বুঝিয়েছে, অর্জুন তুমি সর্ব অবস্থায় যোগী হও, এই টেম্পোরারি যোগী না যে এখন প্রবলেম, এর জন্য এই কথাটার অর্থ আমাদের ব্যক্তিগত জীবনে নেওয়া উচিত। আমরা অনেক সময় আবেগে বলে না প্রভু এই ঘর সংসার ভালো লাগছে না, প্রভু আপনি আমাকে একটু বৃন্দাবনের জায়গা দেন, দিয়ে বলিয়া ঠিক আছে তাহলে আসেন না, জাস্ট একটু বড় মেয়েটার মানে বিয়েটা দিতে পারলেই বুঝছেন আমি একবারে ফিরি, ও মা বড় মেয়ের বিয়ে হয়েছে এখন আসেন। আর বললেন না বুঝছেন, আজকালকার মেয়ে তো ওর বাবা আমাকে কিচ্ছু করাতে দেয়নি মেয়েটারে, এখন মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছে কি করবে জানে না, এখন জামাইটা তো মরে যাবে না খেয়ে হোটেলে খেতে খেতে, একটু নাতিটা হয়ে নিক তারপরে আমি একবারে চার হাত পায়ে খালি হয়ে যাব। এই এই সব ধানাই ফানাই করতে করতে শেষে কাস্টের নিচে চলে যায়, তখন একবারে সন্ন্যাসী হয়ে যায়, বুঝতে পেরেছে? এই হচ্ছে যোগী নাম, বুঝতে পেরেছে? মানে সমস্যায় যখন পড়ে তখন মনে হয়, সমস্যায় যখন পড়ে আবার কিছু ভক্ত ফোন করে এরকম, প্রভু কখনো কখনো মনে হয় এই সবকিছু ছেড়ে দিয়ে মঠ মন্দিরে চলে যায়, আবার কখনো মনে হয় যে না এদেরকে দেখি কি করব, এরকম দোটানার মধ্যে। আমি বলছি এর জন্যই এত সহজ না, এত সহজ নাই সব সব ছাড়া, তার চেয়ে বরং আপনি কেন মনে করছেন যে শুধু মঠ মন্দিরে আসতেই যোগী হওয়া যাবে? আপনি গৃহে থেকে যদি কেউ যোগী হতে পারে না, আচার্যগণ বলছে যারা গৃহে থেকে যোগী হবে সে একজন সন্ন্যাসী থেকে উপরে, আমাদের প্রভুপাদ বলছে গৃহে থেকে যে সন্ন্যাসী, আমরা কালকে গুরুমাজের ক্লাসে শুনলাম না গুরুমাজ কি বলছে, এখন ব্রহ্মচারী সন্ন্যাসী চেয়ে গৃহস্থরা বেশি প্রচার করে, গৃহস্থ সন্ন্যাসী না, লীলাশ্বরী মা রাত দুইটা বন্ধ কোনো বউ স্বামী এরকম ছেড়ে দেবে, আমি বউ বিয়ে করেছি বউ আমার পাশে না ঘুমিয়ে রাত দুইটা বন্ধ ক্লাস করাচ্ছে, এ যোগী না হলে সম্ভব? মানুষ তো বিয়ে করে কি আমি ইন্দ্রিয় সুখ ভোগ করবো স্ত্রী নিয়ে ঘুমাবো, আর এরা দুজন কি একজন ঘুমিয়ে আছে সে সকালে উঠে সে তার প্রচারে চলে যাবে, আর এই রাতভর প্রচার করছে সকালে উঠে সে সংসারের প্রিচিং করবে, সে এ যোগী না হলে সম্ভব না, এ একজন সন্ন্যাসীর থেকে উন্নত, কারণ মায়ার সঙ্গে বাস করে, আমরা তো মায়ের সঙ্গে মায়া, কারণ নারী মানে এক ধরনের এক দৃষ্টিকোণের নারী মানে মায়া, না মায়ার মধ্যে বাস করো মায়ার মধ্যে নেই। আপনারা দেখুন এখন আপনার স্বামী চাচ্ছে কি, আরে তুমি একটু আমি আসছি অফিস থেকে একটু বসে আমরা কাসুডি জিন্দিগি দেখবো, একটু ব্রিটেনিয়া বিস্কিট দিয়ে চা খাবো, আর তুমি কি সুন্দর নিত্যান্ত প্রভু কোন এক সাধু তোমাদের বসাই রাখছে, আর এই ঘ্যানোর ঘ্যানোর ভ্যানোর ভ্যানোর করছে, আমি যে একটু প্রসাদ পাবো তাও না, আমি একটু মনে করছি একটু বিকেলবেলা আসছি একটু একটু ইয়ে কি বলে একটু ইয়ে বানাবে সোলাপুট ভাসবে একটু মুড়ি ভাসবে এইসব খাওয়া দাওয়া করবো, এইসব না কি নিছে ঘ্যানোর ঘ্যানোর, এক কি জন্য যে ওয়াইফাই আনলাম, কি জন্য যে জুম বাইরে এলো, শেষ আমার জুম বাইরেই তো আমার বউ সব সন্ন্যাসী হয়ে গেছে, এখন ঘরের মধ্যে ওই 24 ঘন্টা শুধু কথা কথা কথা, হ্যাঁ না, এ হচ্ছে সবচেয়ে বড় যোগ। আমরা নয় মঠ মন্দিরে থাকি ঠিক আছে এগুলো, যে আপনারা যে এই সমস্ত সারাদিন কাজ বাজ করেও আপনি যে এর মধ্যে বসে আছেন এটা হচ্ছে বড় যোগ। এর জন্য আমি যখন বুঝাই প্রভু মঠ মন্দিরে আসতেই যে যোগী হবে তা না, আপনি গৃহে থেকে আপনার কর্মের মধ্য দিয়ে আপনি যে সময়টা আপনি বের করতে পারেন সেই সময়টাই আপনি ভগবদ গীতা পড়ুন, ভাগবত পড়ুন, নাম জপ করুন, অধ্যয়ন করুন, প্রিচিং এ চলে যান। আপনি একটা মনে করুন আপনি পাপি টাপি মানুষের মতো কর্মীদের মতো সারাদিন খালি গাধার মতো খাটবেন না, একটা সার্টেন টাইম পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত বিকেল পর্যন্ত দোকানদারি করুন, ব্যাস বন্ধ, এরপর এরপরে আপনি সন্ধ্যা থেকে আপনার ঘরে পাঠ কীর্তন করুন, আপনার আশেপাশের লোকজন নিয়ে নামাট্য করুন, ভক্তি ভিক্ষ করুন, আবার যদি প্রতিদিন না পারেন সপ্তাহে দুদিন করুন, এতে করেও তো আপনি সন্ন্যাসীর কাজ করছেন। এটা হচ্ছে নিয়ম, এইটা কৃষ্ণ অর্জুনকে বুঝাতে চেয়েছে যে অর্জুন সর্ব অবস্থায় যোগী হয়, টেম্পোরারি যোগী হলে আপনি যে আমি এখন এটা চাপের মুখে পড়ছি বাস, চাপের মুখে পড়ছি বাস, তাই না, এখন আমার ইয়ে
ওই যে যেরকম আমাকে আপনারা বলতেছিলেন প্রভু আপনার আপনার মা অসুস্থ আপনি কন্টিনিউয়াস, এখন আমি চিন্তা করে দেখি ও তাহলে আমি এখন চিন্তা করব অমুক অসুস্থ বাদ, এখন সব বাদ বলেন আমার পরিবারের সমস্যা দেখি, আবার যেই সমস্যা দেয় তখন আবার ভক্তি, এটা কি হবে? তখন ভগবান দেখবে তো বিজনেসম্যান, যখন সমস্যা পড়ে তখন আসে সমস্যা উত্তর হয়ে গেলে সবচেয়ে, এটা না আমাদের কৃষ্ণ ভক্তি কণ্ঠে। প্রভুপাদ যখন তার গুরুদেবের সঙ্গে দেখা হয়েছে, প্রভুপাদ বলছে গুরুদেব আপনার এই কৃষ্ণ ভক্তির কথা কে শুনবে যেখানে ভারত পরাধীন, তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ কি বলছে, এ ভক্তিতে কোনো পরাধীন আর স্বাধীন নয়, ভক্তি সবসময় স্বাধীন, এসব ভারত স্বাধীন অস্বাধীন এসবের জন্য ভক্তি আটকে থাকবে না, ভক্তি সবসময় স্বাধীন, আমাদের প্রচার কন্টিনিউস চালিয়ে যেতে হবে, আমাদের ভগবত ভক্তি চালিয়ে যেতে হবে যে কোনো পরিস্থিতি, সেটাই হচ্ছে প্রকৃত স্বাধীনতা, হ্যাঁ না, সেটা হচ্ছে প্রকৃত স্বাধীনতা। এটাকে বুঝিয়েছে যে 24 hours উই হ্যাভ টু বি এ যোগী, আমাদের এই সিজনাল যোগী হলে হবে না, বুঝতে পেরেছেন? সিজনাল, এর জন্য আমি বলি এই পৃথিবীতে দুই প্রকার বন্ধু, একটা হচ্ছে ইটার্নাল ফ্রেন্ড, সরি তিন প্রকার, একটা হচ্ছে কি জানো কি জানো বলছিলাম, একটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড, আর একটা হচ্ছে গুড ফ্রেন্ড, আর একটা হচ্ছে সিজনাল ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড কারা জানেন? আপনার সুখ দুঃখে পাশে থাকে। গুড ফ্রেন্ড কারা? গুড ফ্রেন্ড হচ্ছে এরকম, জাস্ট আপনার যখন প্রবলেম পড়ছে আপনি একটু টাকায় ঠ্যাক পড়েছে আপনাকে দিল, আবার আপনাকে হয়তো ধার হিসেবে দিল আপনি আবার তাকে দিয়ে দিল, এটা হচ্ছে গুড ফ্রেন্ড। আর সিজনাল ফ্রেন্ড মানে আপনার যখন পরিস্থিতি ভালো আছে তখন আপনার সঙ্গে আছে, পরিস্থিতি খারাপ হয়েছে ও আর আপনাকে ফোনও করে, তখন আপনি কিরে তুই তো এখন ফোন, আরে জানিস না আমি একটু প্রবলেমে আছি, এই সে আসলে ভাওতাবাজি, ও জানে যে এখন আপনার টাকার সমস্যা চলছে, চাকরি নাই, এখন ও চিন্তা করে আমি যদি ফোন করি ও আমার কাছে টাকা চাইবে, এর জন্য এরা হচ্ছে সিজনাল ফ্রেন্ড, যখন প্রবলেম তখন ফোন করবে। এর জন্য শাস্ত্রে বলে থ্রি টাইপস অফ ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড গুড ফ্রেন্ড আর সিজনাল ফ্রেন্ড। এর জন্য আমাদের জীবনে বেস্ট ফ্রেন্ড, সে সুখ দুঃখ ভালো মন্দ সর্বদা আমার পাশে থেকে আমার খোঁজ খবর সবকিছু করে। গুড ফ্রেন্ড কারা? ঠিক আছে আমি এখন একটা প্রবলেম পড়ছি, ঠিক আছে আমাকে একটু প্রভু কয়টা টাকা দরকার, ঠিক আছে প্রভু নেন আপনি, আবার যখন আপনার সময়টা খারাপ ঠিক হয়ে যায় আপনি আমাকে ধারটা দিয়ে দিন, এগুলো গুড ফ্রেন্ড, বুঝতে পেরেছ? আর এই সিজনাল ফ্রেন্ড মানে ওই সিজনের মতো ঋতুর মতো পরিবর্তন হয়, তো আমাদের জীবনে সিজনাল ফ্রেন্ড হওয়া যায়, সিজনাল সাধু হওয়া যাবে না, বুঝতে পেরেছেন? সিজনাল সাধু এরকম হলে হবে না, সাধু হতে হবে 24 hours, না ভগবান আপনার সঙ্গে বিজনেস করবে, আপনি যখন সিজনাল সাধু হবেন ভগবান আপনার সঙ্গে সিজনাল সাধু হবে, ও কি করবে যখন আপনি যেরকম আপনার সময় খারাপ তখন আপনি ভগবানের কাছে যাবেন, আর ভগবান কি করবে জানে, আপনার যখন সময় ভালো তখন আপনি অনেক সময় বলেন না দেখেন প্রভু এই সময় আমার দরকার না, এখন আমার চারিদিক দিয়ে মানুষ শুধু প্রসাদ পাওয়ার জন্য ডাকে, আর একটা সময় গেছে আমি একটু মন্দির এমন সময় যে আমাকে আমার অসুস্থতার সময় একটা ঘর দিয়ে একজনে একখান রুটি পর্যন্ত দিয়ে যেত না, আর এখন আমি নিজে সুস্থ সবল আছি রান্না বান্না করে খেতে, এখন অমুক বাড়ি দিয়ে সর্বেশ্বরী মাতাজি ফোন করে মাতাজি কেক পাঠাচ্ছি, জয়ন্তী মাতাজি ফোন করে মাতাজি লীলাশ্বরী মা আমি কাকরোল ভাজা পাঠাচ্ছি, অমুকে ফোন করে আমি ফোন করে আমি আপনার জন্য জন্মাষ্টমীর কেক, আরে এখন তো আমি নিজেই জন্মাষ্টমী করতে পারি সুস্থ সবল আছি। কোনদিন ছিল যেদিন আমি হসপিটালে ছিলাম আমার মেয়েটারে কেউ একজনে ডেকে জিজ্ঞেস করছেন দুনার মাতাজি দুটো মেয়ে ঘরে পড়ে আছে ওরা কি খাচ্ছে, মাতাজি হসপিটালে কি খাচ্ছে, বুঝতে পারছেন? এই ধরনের সিজনাল ভক্তি করা যাবে না, এইটা কৃষ্ণ বুঝিয়েছে, ইউ হ্যাভ টু বি 24 hours ভক্তি। ও এখন তোমার চাপের মুখে পড়ে গেছে, এখন তুমি বলছো আমি মঠ মন্দিরে বা জঙ্গলে চলে যাব, কেন যখন আমি সন্ধিতে গেছিলাম তখন তোমার মনে পড়েনি যে অর্জুনকে দুর্যোধনকে মারা যাবে না, তখন তোমার মনে পড়েনি যে ভীষ্মদেব মরবে, ও যখন দেখছো যে না আর কোনো দিক উপায় নেই এসব সেরে সরে দিয়ে মন্দিরে চলে যাই বা মঠ জঙ্গলে চলে যাই, এইটা হচ্ছে আমাদের শিক্ষা। আপনার এখন স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম আছে, প্রভু এখন আমার বৃন্দাবনে ঠাই দেন, কেন কোন দিন যেদিন আপনার সুস্থ ছিল সেদিন তো আপনি বৃন্দাবনে আসতে চাননি, মা আসেন বৃন্দাবন, আরে প্রভু বললেন না সংসার আছে সংসার সংসার, ও এখন সংসার থেকে আপনি ধাক্কা মাক্কা খেয়েছেন এখন আপনার মঠ মন্দিরে আসার বা বৃন্দাবনে আসার চিন্তা দেখেছে, এর জন্য আমাদের সর্বদা, তার মানে এ না যে আপনি বলবেন না যে তাহলে প্রভু এগুলো কি করবো না, গুলো করবেন, কিন্তু 24 hours মোর মন বৃন্দাবন,
24 ঘন্টা বৃন্দাবন বা সাধু জীবনের তপস্যায় থেকে আপনি ভক্তি জীবনের জন্য আমি আজকে আজকে আমাদের এই বিকেলে যে সেমিনার দিয়েছি সেই সেমিনারে কি বলেছি, এই আমরা যে ভূমিতে জন্মগ্রহণ করেছি, ধরুন এখন তো এটা ব্রিটিশের কারণে বা পাকিস্তানের কারণে ভারত বাংলাদেশ আলাদা হয়ে গেছে, অ্যাকচুয়ালি তো ভারত বাংলাদেশ এক ভূমি, এ তো ভারতভূমি। এই ভারতভূমিতে কেন আমাদের জন্ম দিয়েছে, এ তপভূমি। ভা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, আর রথ শব্দের অর্থ হচ্ছে যুক্ত, যিনি যে স্থানের মানুষরা সবসময় বৈদিক জ্ঞানের লালন পালন যজন যাজনের জন্য যুক্ত তাকে বলা হয় ভারতখণ্ড, ভারতভূমি। এ হচ্ছে তপভূমি। প্রভুপাদ ভাগবতে যখন আমি গঙ্গার মহিমা পড়াবো সেখানে প্রভুপাদ লিখেছে ভারতে যদি কুকুরটাও জন্মগ্রহণ করে কুকুর রূপে তাও আপনার একদিন গোলক বৃন্দাবন যাবে। কেন, ভারতে আপনি যদি মালা জপ নাও করেন এভাবে হোক সেভাবে হোক আপনি ভক্তি করছেন। কিভাবে, এই চন্ডালও জল কিসের খায়, গঙ্গা যমুনার জলই তো খায় না, ফিল্টার করে খাক আর যেভাবেই খাক। তো এই যে আমরা কি শুনি গঙ্গার মহিমায়, যদি কেউ গঙ্গা জল স্পর্শ করে খালি তাতেই তার মুক্তি লাভ হয়। তো এই যে ভারতভূমিতে থেকে তারপরে তপস্যা করছে, তারপরে এই যে দেখুন আমাদের ভারতভূমিতে ১৩ মাস ১২ মাসে ১৩ পর্ব, কোনো না কোনো দিক থেকে কিছু না কিছু তো ভক্তি করছে। কেউ কৃষ্ণকে ডেকে ভক্তি করছে, কেউ কালীমাকে ডেকে, কেউ কৃষ্ণকে ডেকে, কেউ লক্ষ্মীমা, কেউ গণেশ ঠাকুর, কেউ সরস্বতী মা, লোকনা এই কি বলে শিব, যা কি যে কিছু না কিছু তো ভক্তির সঙ্গে ইনক্লাইন্ড আছে। এটাই সে হয়তো এক সময় বৈষ্ণব পরিবারে জন্ম, এর জন্য আমরা এই ভারতভূমিতে তপস্যা, সেটা কি জেনুইন ভক্তি করতে হবে, নট সিজনাল ভক্তি। এইটি কৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছে, অর্জুন সর্ব অবস্থায় তুমি যোগী হও, সিজনাল যোগী হয় না। তার মানে কৃষ্ণ বিজনেস পছন্দ করে না, কৃষ্ণ 24 hours 24, এর জন্য আমরা কি আমরা বিজনেস ভক্তি করছি, আমরা প্রসাদ পাচ্ছি, প্রসাদ খেতে হলে আমাকে ইনকাম করতে হবে। তো আমার ইনকামটা কি, কোনো পাপের না, আমি আলু পটল সবজির জন্য আমি ব্যবসা করছি, ইনকাম করছি, বাস আমার বাল বাচ্চা আছে আমি দেখছি তার জন্য আমার ইনকাম, কারণ এরা সবাই প্রসাদ পায়, সেটাকে এটা কোনো অপরাধ না। তো আমরা কৃষ্ণ ভক্তিতে আছি তাই না, যে যেভাবে করে ভক্তির সঙ্গে। আমরা একটা শাড়ি কাপড় পরছি কিন্তু সে কি ওইসব ভালগার কোনো আবিজাবি না, আমাদের সুন্দর শাড়ি কৃষ্ণ ভক্তির যেন একটা ভক্তিমতি দেখায়, বা একটা ভালো ধুতি পরছি মানুষ যাতে দেখে সুশ্রী। তো সবগুলো আমাদের কৃষ্ণ ভক্তির সঙ্গে ইনক্লাইন করে সর্ব অবস্থায় সর্ব পরিস্থিতি সর্বক্ষণে আমাদের ভক্তিতে যুক্ত থাকতে হবে, এই কথাটা অর্জুনকে কৃষ্ণ বুঝিয়েছে তাই না। তারপরে তাৎপর্য পড়ুন, ইয়ে পড়ুন। হরে কৃষ্ণ প্রভু, আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল, জানার মানে তীর্থ ঠিক আছে, যেখানে বলছে সর্ব অবস্থা তুমি যোগী হও, আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে কালী পূজা দুর্গা পূজা, হ্যাঁ, বা সাধারণ সাধারণ ভাবে যারা, আমি আমার জানার উচিত হচ্ছে যে আপনি এর আগে যে কথাগুলি বলেছেন সেটা যারা ভক্তি যোগে আছে বা বিভিন্ন যোগে তাদের জন্য, কিন্তু আমরা যখন প্রচার করতে যাবো বা সাধারণ মানুষের ক্ষেত্রে আমরা আর কি কি বলতে পারি, যদি কিছু টিপস দিতেন, এই যে মানুষকে এটাই বলতে হবে। আজকে গুরু মহারাজ যে ক্লাস দিয়েছে, আপনারা যদি আজকে গুরু মহারাজের ক্লাস শুনেন, গুরু মহারাজ বলছে যদি কেউ নাম আভাসও করে, ঠিক আছে, কেউ বলবে আমি হরে কৃষ্ণ করতে চাই না, গুরু মহারাজ বলছে তাও ঠিক আছে তুমি হরে কৃষ্ণ করো না, তুমি অন্যভাবে কৃষ্ণের নাম নাও, অন্যভাবে ভগবানের নাম। হতে পারে একটা মানুষ আছে কোনো ভক্তি টক্তি কিছু করে না, তবু সে কি করছে মাসে একবার সে দুর্গা পূজা করে বা শিবের পূজা, তবু ওকে বলতে হবে জাস্ট আপনি এটা তো করেন, নাস্তিক না হয়ে আপনি তো কিছু আস্তিক্য কর্ম করেন, এতে করে সে কি হবে, ধীরে ধীরে এইভাবে করে সে পরজন্মে কোন ভক্ত পরিবারে জন্মগ্রহণ করবে। সামথিং ইজ কানেক্টিং সামথিং। এক জায়গায় ভক্তিবিনোদ ঠাকুর লিখেছে জৈব ধর্মে যে শূন্যবাদীর থেকে একদিক থেকে মুসলমান ভালো, মুসলমানরা একদিক থেকে ভালো, কেন বলুন তো, অ্যাটলিস্ট ওরা কিছু মানতেছে তো, একটা জিনিস থেকে তো মানতেছে। কিন্তু যেসব লোক মানেই না যে কিছু নাই এই জগতে, কোনো ভগবান টগবান কিচ্ছু নাই, সেদিক থেকে তো ভালো। আমাদের পয়েন্ট অফ ভিউটা বুঝতে হবে। আমি এই দৃষ্টিকোণে আমরা তো জানি যে সবাই আমাদের কৃষ্ণকে ডাকা উচিত, কিন্তু এখন যে করছে না অ্যাটলিস্ট সামথিং কিছুর সঙ্গে সে একটা যুক্ত তো আছে, সে ভক্তিমূলক কাছে তার একটা তো শ্রদ্ধা আছে যে না ভাই
আমি কালীর উপাসক, শনিবার দিনে আমি নিরামিষ খাবো, এই যে একটু যে ভক্তি রিলেটেড আছে এইটাই হয়তো পরজীবনে ওকে একটা জায়গায় ভালো দেবে। এখনো ও লিফটে উঠে আসতে চায় না, ওই সিঁড়িতে উঠে আসবে, ঠিক আছে ভাই, এখন বোকা কি করবে, তবু তো সিঁড়িতে উঠতেছে, উঠতে থাক। কিন্তু যে সিঁড়ি লিফট কোনোটার কাছে যায় না তার থেকে তো ভালো। এর জন্য আমাদের বুঝতে হবে যে যেখানে আছে, ঠিক আছে মাতাজি আপনি কালীমার উপাসনা করছেন, অনুকূল ঠাকুর উপাসনা, কোনো সমস্যা নেই, আপনি করেন করেন। আমাদের যেরকম লীলাশ্বরী মায়ের বৈদিক প্রশ্ন উত্তর আমার প্রশ্ন হয়, প্রভু আমি তো গুরু মন্ত্র করি তো একে আমি হরিনাম করতে পারবো, আমি সে অবশ্যই, আপনি আগে গুরু মন্ত্র করবেন সকালে উঠে একবার, ওই 108 বার বা যে কয়বার আপনার গুরুদেব বলছে করবেন, তারপরে আপনি জপমালা নিয়ে দুই মালা করেন। আর যদি ওরা আমি বলে দিই গুরু মন্ত্র বাদ নাই, গুরু মন্ত্র অর্থ নাই, তো প্রথম তো বুঝবে না, ও তো প্রথমে বুঝবে না, তো ওকে বলতে হবে ঠিক আছে গুরু মন্ত্রও করেন তার সঙ্গে হরিনামও করেন। তো এক সময় যখন ও নামে রুচি পেয়ে যাবে তখন বুঝতে পারবে যে এইসব গুরু মন্ত্র কিছু না, গুরু মন্ত্রই হচ্ছে হরে কৃষ্ণ, এ আমার গুরু যা দিয়েছে এগুলো সঠিক জিনিস না। ওকে কোনো মতে এর সঙ্গে ইনক্লাইন রাখতে হবে, তাই না? হ্যাঁ কি না? আমরাও যখন আপনারা যখন প্রথমে মন্দিরে গিয়েছেন কি এইভাবে দাঁড়াতেন প্যান্টের মধ্যে হাত দিয়ে, নিচে উপরে উঠতেন না, যদি কেউ আবার দেখে লোকজন সুন্দরী মাতাজিরা বা মেয়েরা আর মারছে এ ছেলে তো সাধু হয়ে গেছে, তাই আপনারা সাইডে, আমরা দেখি ভিতরে আছেন, নো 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 নো, ঠিক আছে। তো সাত দিন যাওয়ার পরে দেখে সবাই একটু নাচতেছে, ভগবানের দেখতেছে, দেখ একটু প্ল্যাটফর্মের উপরে উঠি, একটু উপরে উঠে, তারপরে ভক্তরা ডাকে আসেন নাচতে, নো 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 নো, ওই শুধু নাটমন্দির উপরে উঠে দাঁড়াইতে। তাই সাত দিন পর দেখে আরে সবাই তো নাচতেছে, এখানে তো কেউ লজ্জা টজ্জা পাচ্ছে না, মাতাজি মুতাজি সব সুন্দরী মাতাজি প্রভুজি সব নাচতেছে, যাক আমি একটু, তখন ও একটু এইরকম করে হরে কৃষ্ণ হরে এইভাবে নাচানাচি করে না, শুধু একটু হাটটার জায়গায় এরকম করে, তখন দেখে যে হাটটার তো জাগালাম, কিন্তু সবাই টানতেছে আবার এদিকে, আরে দেই একটা চোখ বন্ধ করে শুরু করে দিই একটা ঘোরাঘুরি দেয়, এই ভিডিওটা নেই তো মা দেই সাধুদের সঙ্গে একটা ঘোরাঘুরি দেয়, এই নেই লাইভটা দে এটা তোর মাকে তোর ঠাকুমাকে দেখাবো। আমি সেদিন বলরাম জয়ন্তীতে গিয়েছি আমাদের মন্দিরে, আমি বলরাম জয়ন্তী আমি এক কর্নারে দাঁড়াইয়া অভিষেক দেখতেছি, তো মনে হয় এরা ভক্ত না তো আসছে, তো আমাদের ওই ফরেনার মাতাজিরা নাচতেছে, তো এটা ফ্যামিলি ওরা তিলক মালা টালা কিচ্ছু নেই, এনে ওর বউ বলতে এই দেখো দেখো আমার আমাদের ফরেনার মেয়েগুলো যারাই আসে টান দিয়ে নিয়ে মাতাজিদের নাচ করায়, তো বলতেছে ওদের টানতে টানতে চলে গেছে, যে স্বামী বলতেছে আরে নাচতে বললো নাচলা না কেন, পিধি ছিদের সঙ্গে একটু নাচ হতো, বলছে ধরো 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 ভ্যানিটি ব্যাগটা ধরো আর এই মোবাইলটা দাও, ও যাইয়ে পুরো সে যে নাচের যে ইয়ে মানে সেই বোঝা গেছে বাঙালি, সে নাচের মানে ওই বাঙালিদের মতো ও নাচ শুরু করে দিয়েছে, তার মানে এতে করেও তো তার একটু তো ভক্তি হয়েছে, তো আরাম পেয়ে গেছে মানে একটা মজা পেয়ে গেছে, যাক দেখলাম 15-20 মিনিট নাচানাচি করলো, তারপরে ইয়ে করে এইভাবে করে সে কোনো না কোনো ভাবে তো ইনক্লাইন্ড হচ্ছে, এভাবে করে একটা সময় সে, এর জন্য এইভাবে করে আমাদেরকে বুঝতে হবে যে কোনো, এর জন্য গুরু মহারাজ আজকে বলেছে যে যদি সে নাম আবাসও করে কোনো না কোনো, ঠিক আছে তোমার হরে কৃষ্ণ মনে তুমি অন্য কৃষ্ণ রাধে কৃষ্ণ যেভাবে বলো কৃষ্ণ নাম তো উচ্চারণ করো, কোনো না কোনো মতে ভগবানের নাম তো উচ্চারণ করো, তাতেই মঙ্গল, শ্রবণম মঙ্গলম বিষ্ণু। অনেকে আমাকে ফোন করে প্রভু আমি একটু ঝামেলায় আছি, যেরকম আমাদের আজকে ইয়ে ম্যাডাম এসে গেছে, ম্যাডাম আমাদের পূর্ণলক্ষ্মী মা আমার মাঝে মাঝে ফোন করে প্রভু আমি একটু চাপে আছি, কলেজ খুলে গেছে তো এডমিশন চলছে, কি খাতা টাতা দেখা হচ্ছে, তবে আমি লাইভে শুনে নেই প্রভু, শুনি আবার আমি রান্না বান্না করি না, ঠিক আছে কোনো না কোনো ভাবে আপনি তো শুনতে থাকুন তাতেই মঙ্গল, শ্রবণম মঙ্গলম বিষ্ণু, কোনো না কোনো ভাবে আপনি তো কিছু না কিছু শুনছেন তাতে ভালো, রেগুলারিটিভ করলে ভালো, এখন ঠিক আছে পাচ্ছেন না এজ এ টাইম বিং যেভাবে ও কানেকটিভিটি থাকে এটা হচ্ছে বিষয়, কানেকশন ছুটে না যায় তাহলে প্রবলেম। হ্যাঁ পড়ুন সোনালী মা দে। হ্যাঁ আমি পড়ি। আচ্ছা পড়েন, তাৎপর্য পড়েন। হরে কৃষ্ণ জয় শ্রী প্রভুপাদ কি জয়। যোগের তাৎপর্য, যোগের অর্থ হচ্ছে পরম তত্ত্বের সঙ্গে চেতনার সংযোগ, বিভিন্ন পন্থা। তাহলে তাহলে এই যে কথাটা একটু আগে বললাম তো গুরু মহারাজের কথাটা হলো না আজকে সকালে গুরু মহারাজ ক্লাস, যোগের অর্থ হচ্ছে চেতনার সংযোগ, এই তো ভাই ঠিক আছে, সে কোনো না কোনো ভাবে হরে কৃষ্ণ তো করছে,
কোনো না কোনো ভাবে। এখন কেউ বলছে না প্রভু আমার এই লজ্জা লাগে, মালায় আমি করতেই পারবো না। তা আমরা তখন তিন ক্যাটাগরি বুঝাই, যেরকম সেদিন আমরা লীলাশ্বরী মায়ের রান্না দেখাচ্ছি, কোনো এক বড় পণ্ডিত বড় ভক্ত হ্যাঁ সে এসে বলছে আপনি কি ভোগীর ক্লাস করাচ্ছেন? আমি কেন বলছে একাদশীতে এইসব খাওয়া দাওয়া এগুলো করে নাকি, অমুক পুরাণে অমুক বেদে অমুক সেতে বলছে। আমি বলছি আমরা তো, আমি বললাম দুই মার্গের কথা বেদে বলেছে। তো বলছে আপনি কোন মার্গের ব্রহ্মচারী? আমি বলছি আমি প্রবৃত্ত না, প্রবৃত্তির উপরে যদি কোনোটা থাকে আমি তো ব্রহ্মচারী না, আমি তো হচ্ছি ভণ্ডচারী, আমি কখনোই বলি না আমি ব্রহ্মচারী। আপনাকে তো বুঝতে হবে এগুলো কি, আপনাকে বুঝতে হবে আমরা এই রান্নাগুলো দেখাচ্ছি, কেউ নবীন ভক্ত, তারপর কেউ আছে অসুস্থ, সে একটা চিন্তা করছে ভাই কোনো না কোনো ভাবে এদের একাদশী মানে না খাইয়ে তাকে সিট পড়া। ঠিক আছে, অ্যাটলিস্ট ওরা যদি দেখে যে না একাদশীতেও আমরা সাবু টাবু খেতে পারবো, এ দিয়ে একটু পোলাও টোলাও বা আলু টালু দিয়ে একটু ইয়ে মিক্স করে খেতে হবে, বাস এতে তো আমার ভাতের ক্ষুধা মিটে গেল। ঠিক আছে, এতে করে তো একটু পূর্ণ হলো, আমার কাজ হলো। আজকে একটা মা আমাকে ফোন করছিল বিকেলবেলা, উনি মেসেজ করেছে প্রভু আমার হয়ে আপনি লীলাশ্বরী মাকে প্রণাম জানাবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি প্রেগনেন্ট কিন্তু আমি তো ডাক্তার আমাকে না খেয়ে থাকতে মানা করেছে, কিন্তু লীলাশ্বরী মায়ের প্রোগ্রামটা এই রান্নাগুলো আমার জন্য খুব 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 খুব, আমি মনে করছি এবার আমার জন্মাষ্টমী হবে না, কিন্তু আজকে আমি ওই রান্নাগুলো দেখে আমি আমার স্বামীকে ওই বাকুই টুইট আনতে বলছি, উনি কলকাতার লোক, তো আমি এইসব রান্না ওই জন্মাষ্টমীর দিন রান্না করে আমি তিন বেলা খেতে পারবো তো? আমি বলছি এক সমস্যা নেই, যেহেতু আপনি প্রেগনেন্ট আছেন তবু আপনি তিন বেলা খেয়ে আপনি একটু উপবাস করুন, তাতেও সামথিং ইজ বেটার দেন নাথিং, কিছু তো হবে, কিছু তো পূর্ণ। এই যে দেখুন, সে তো বলছে ঠিক আছে আমি দুপুর বন্ধ চেষ্টা করবো, তার নয় দুপুরের পরে একটু খেলাম আর রাত্র বারোটার পরে একটু খেলাম। হ্যাঁ এভাবে কোন যে এই যে ওনার ইয়েটা হলো, তা নাহলে তো এ তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল কি জন্মাষ্টমী করতে পারো না, কারণ আমার বাচ্চা যদি পেটের মধ্যে মরে যায় নাকে, তো নিত রাইস ডাল খেত। তা আজকে দেখুন এই যে আমাদের রান্নাটা দেখানোর একটা ভক্তের তো উপকার হয়েছে। সো আমরা দেখি না কোয়ান্টিটি, আমরা দেখি কোয়ালিটি। একটা ভক্ত তো লীলাশ্বরী মায়ের ইয়েতে কৃপা পেয়েছে যে এই প্রসাদটা সে বানিয়ে জন্মাষ্টমী করবে, সো দ্যাট ইজ এনাফ। প্রভুপাদ কি বলছে যে আমি যদি পাঁচ চারটে একটা ভক্ত বানাতে পারি, তাও তো আমার গুরুমাসকে গিয়ে বলতে পারো গুরুমাস আপনার কথা মতো বিদেশে গিয়ে একটা ভক্ত বানিয়েস নাতি, সে এটা হচ্ছে আমাদের বুঝতে হবে। এর জন্য বলছে প্রভুপাদ যোগের অর্থ হচ্ছে পরম তত্ত্বের সঙ্গে চেতনার সংযোগ। এই চেতনা যোগ মানে এই না যে খাওয়া দাওয়া না খাওয়া দাওয়া, চেতনা কনসিয়াসনেস বিল্ড আপ করতে হবে। এর জন্য এই যে আমি আমি যে জন্মাষ্টমীর আবির্ভাবে লীলা বলছি, আমি কি বলছি, আমি কোনো জায়গায় কিন্তু ফাস্টিং এর উপরে অতটা আমি জোর দেই না। প্রভুপাদ কোনো জায়গায় ফাস্টিং এর উপরে অত জোর দেন, প্রভুপাদ বলছে যেটা মডারেট, আপনি যদি পারেন ফুল ফাস্টিং ভালো, আর যদি না পারেন আপনি অনুকল্প প্রসাদ পেয়ে ভজন সাধন, বেশি করে নাম জপ, বেশি করে শ্রবণ, ভগবানের সেবা, এই তিনটাকে আপনি যুক্ত করেন। কারণ কলিযুগের নাম এমনিতেই ভাগবতে হয়েছে অন্নগত প্রাণ জনিগত মন, এই কলিযুগের মানুষ বেশি না খেয়ে থাকতে পারবে না আর এই কামক্রিয়া থেকে থাকতে পারবে না, তাই তুমি কৃষ্ণ প্রসাদ পাও। আর এই কামক্রিয়ার আনন্দ কি, এই ভগবানের প্রচার, ভগবানের আনন্দ কীর্তন নাচ গান এগুলো করে তুমি আনন্দ কর, এর থেকে তুমি আনন্দ পাবে, স্পিরিচুয়াল ট্রান্সেন্ডেন্টাল ব্লিস, এটা হচ্ছে বিষয়। কৃষ্ণ ভক্তি মানে খালি না খেয়ে থাকে না, তবে হ্যাঁ যারা পারবে, যারা নিবৃত্ত মার্গের আছে, যাদের ভজন সাধন ধীরে ধীরে উপরস্থের, তো কোনো নিজেই বুঝবে যে এখন আর আমার এইসব মানে ঐশ্বর্য ভাবের ভক্তি করা উচিত না, মাধুর্য ভাবের ভক্তি করা উচিত। তো ধীরে ধীরে তার মধ্যে জ্ঞান আসবে। এক সময় আপনার আমরা সবাই ছোটবেলা চকলেট খেতে ইচ্ছে করতো, এখন আমাদের কি ধর এই বয়সে কি এসব চকলেট মগলে আমার, ছোটবেলায় আপনারাও কি কি ছিল, চাউমিন খেতে পছন্দ করতেন এই পাস্তা, এখন আপনারা কি বলেন বাবা মায়েরা ধর এগুলো ওদের জন্য বানিয়ে দাও, তুমি আমার জন্য একটু জাস্ট আলু সেদ্ধ অন্ন বানিয়ে রেখো, ওটাই এখন এই চাউমিন মাউমিন এখন আর আমাদের ভালো লাগে না, এগুলো ওরা পাচ্ছে ওদের দিয়ে দাও, আমার জন্য একটু আলু সেদ্ধ না। তো দেখুন অটোমেটিক্যালি আপনার মধ্যে ওগুলো এসে যাবে, আপনাকে না করতে হবে না। কিন্তু কিছু লোক আছে কাঠখোট্টা, মানে ওই বাংলা একটা কথা আছে না, মানে শব্দটা খারাপ তবু মানে শাস্ত্রিক শব্দ না, তবু ওই আমি এখানে বলছি আপনারা খারাপ ল্যাঙ্গুয়েজে নেই না, আমাদের মা বলতো মাঝে একটা অল্প জলের মাছ লাফায় বেশি, যে সমস্ত অল্প জলে যে মাছগুলো থাকে ও লাফালাফি বেশি করে, গভীর জলের মাছ লাফালাফি করে।
আমাদের বুঝতে হবে কি কারণে, কি কারণে না, তা আমরা তো যে কি কারণে আজকে গুরু মহারাজের কথা না, গুরু মহারাজ কোনোভাবেও নাম করে, কোনোভাবে নাম করাও কোন, আর আমরা আরে সব হবে না, আপনি কি মালা ছাড়া করতেছেন, এই এই আপনার দীক্ষা হয়নি, এই আপনি কি করছেন আবার জামা প্যান্ট লুঙ্গি পরে করছেন কেন, এই আপনার সব হয়নি, এই ইস্কন এইসব উল্টে বলেছে, অল্প জলের মাছ তো দুই দিনে আসছে, ও মনে করছে ও ভগবান হয়ে গেছে, আর গুরু মহারাজ জীবন দিয়ে দিয়েছে, মানুষ তো মরা হসপিটালে বেডের মধ্যে পড়ে আছে, সে বলছে কোনোভাবে ওকে নাম করাও, মুক্তিকে উচ্চারণ করছে, তো এরা হচ্ছে গভীর জলের মানে তিমিঙ্গল, এদের কাছ থেকে শুনতে হবে না, এটা বুঝতে হবে। হ্যাঁ তারপরে বিভিন্ন পন্থা অনুসারে এই যুগকে বিভিন্ন নামে অভিহিত করা হয়, কর্মের মাধ্যমে যখন চেতনাকে ভগবানের প্রতি উদ্বুদ্ধ করা হয় তখন তাকে বলা হয় কর্মযোগ, পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার মাধ্যমে যখন, তাহলে কর্মযোগ কাকে বলে, প্রভুপাদ এখানে ব্যাখ্যা দিয়েছে কর্মযোগ মানে কর্মের মাধ্যমে যখন চেতনাকে ভগবানে উদ্বুদ্ধ, কেউ আছে কর্ম, যেরকম আমাদের প্রভুপাদ এই লাইফ মেম্বারশিপ কেন বানিয়েছে, প্রভুপাদ দেখছে ভাই এই শেঠজিরা এ ডাইরেক্ট মালা নেবে না, নিরামিষও খাবে না, ভক্তি টক্তি ওভাবে করবে না মঙ্গলারতি, ঠিক আছে আপনি একটা কাজ করেন, আপনি ইনকাম করছেন, ওরা আবার কি আছে শেঠজিরা কি আছে, তারা ইনকাম করে মন্দিরে, এই যে যেরকম দেখবেন আমাদের কৃষ্ণবলরাম মন্দিরে একটা ফ্যামিলি আছে আগরওয়াল, ওর প্রত্যেকবার কাজ হচ্ছে জন্মাষ্টমীতে 10 লাখ টাকা দেবে, ওর প্রত্যেক রাধাষ্টমীতে 10 লাখ আর জন্মাষ্টমীতে 10 লাখ, ও 20 লাখ এই বিগত আমি কয়েক বছর ধরে দেখেছি, এর আগে আর এক শেঠজি দিত, সে হচ্ছে আগরওয়াল গুজরাটের লোক, গুজরাটের লোকেরা খুব ভগবানের, সে প্রত্যেক বছর জন্মাষ্টমীতে 10 লাখ দেবে মানে ভগবানের জন্য, ওই 10 লাখ দিয়ে প্রসাদ খাওয়া প্যান্ডেল করো ভগবানের, 3 বারের ড্রেস, আবার রাধাষ্টমীতেও সে 10 লাখ দিবে, এটা ওনারই, কিন্তু এ কোনো মালা জপটা ভক্তি টক্তি এসব এরা করবে না, তো প্রভুপাদ বলছে অ্যাটলিস্ট সে যে এই যে কঠিন পরিশ্রমটা, এর 10 লাখ যদি ভগবানের দেয় তার মানে এর ইনকাম আছে বছরে 1 কোটি টাকা, 1 কোটির উপরে আছে, এর যে কিছু বেনিফিট কিছু কর্মফল যে গোবিন্দকে দিয়েছে এটাই গোবিন্দ হয়তো পরবর্তী জীবনে তাকে কোনো বই, আমরা পড়েছি না এর আগে আগের শ্লোক গুলোতে, যে যারা পূর্ব জীবনে সঞ্চিত পুণ্যের ফলে কেউ বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করে, এই যে সে কিছু কিছু দিয়ে দিয়ে কিছু পুণ্য ফল করছে এতে করে, এর জন্য কর্মের মাধ্যমে কেউ ভক্তিযোগে আসে, এর জন্য বলছে কর্মের মাধ্যমে চেতনাকে ভগবানের প্রতি উদ্বুদ্ধ করতে করা হয় তাকে বলা হয় কর্ম, ঠিক আছে আপনি পাচ্ছেন না, আপনি কিছু মন্দিরের জন্য ভগবানের জন্য দান দক্ষিণা করেও সে কিছুটা ইনক্লাইন থাকছে, সে হয়তো এক জীবনে ভগবানের কাছে যাবে না, সে আবার আর এক জীবনে হয়তো ভগবান একটু উন্নত স্কেলে জন্মগ্রহণ দেবে, তারপরে একটু উন্নত স্কেলে, তারপরে একটা সময় যাবে, বাট বি কানেক্টেড, তা নাহলে এই লোক কি করতো এই 10 লাখ দিয়ে, এই 10 লাখ দিয়ে কি করতো, কোনো কোনো জায়গায় পার্টি করবে সেই জায়গায় 10 লাখ দিত, তাই না, কোনো মদের পার্টি বা কোনো পার্টি, অ্যাটলিস্ট সেই 10 লাখ টাকা ভগবানের সেবায় লাগিয়েছে, তো কিছু না কিছু তো পুণ্য আসবে, ভগবান তো লিখে রাখবে, এটা হচ্ছে বিষয়। নেক্সট, পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার মাধ্যমে যখন ভগবানকে জানবার চেষ্টা করা হয় তখন তাকে বলা হয় জ্ঞানযোগ। তাহলে আবার কেউ আছে কি পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার মাধ্যমে ভগবানকে জানার চেষ্টা করে, এ পড়তে থাকে এগুলো ভগবানের জানার চেষ্টা করে, ওই যা তখন আমি অনেক সময় বলি এখন বেশি জানতে গেলে আপনার মাথা নষ্ট হয়, আর একদিকে বলি ঠিক আছে তবে আপনি জানার চেষ্টা করে তো ভালো আছে, আপনি জানতে থাকুন তবে আপনি বেদ পুরাণ বেশি পড়েন না তাহলে আপনার মাথা নষ্ট হবে, আপনি একটা কাজ করেন আপনি পরীক্ষা নিরীক্ষা গীতা আর ভাগবতের উপরে রিসার্চ চালান, এই দুটোর উপরে রিসার্চ চালান, সে আছে বা প্রভু আমার আবার এই এই জব টপ পড়তেছে না, আমার একটু গীতা ভাগবত পড়তে ভালো লাগে, সকালবেলা উঠে আমি একটু পাঠ কীর্তন করি, এটা আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে করে আছে, ভেরি গুড, তবে প্রভু আপনি এই যে চণ্ডী পাঠ টাঠ করেন না এগুলো ঠিক আছে আপনি করেন, যে আমি এখন গীতা দিচ্ছি আর এই প্রভুপাদের ভাগবতটা কিনে এইটা আপনি সকাল বিকাল পড়েন, এতে করে কিছু তো ওর মধ্যে তো কৃষ্ণ আছে না, এই এই গীতার মধ্যে প্রভুপাদ যত 100 শব্দের মধ্যে প্রভুপাদ 99টা কৃষ্ণ কৃষ্ণ লিখেছে, তো এই যে কৃষ্ণ কৃষ্ণ যদি 1 ঘন্টা পড়ে তাহলে 108 মালা হয়ে গেছে কিনা, 108 বার নাম হয়ে গেছে, কারণ প্রভুপাদের মধ্যে ওই তাৎপর্য পড়তে পড়তে ওর মধ্যে অনেকবার ও কৃষ্ণ উচ্চারণ করেছে,
কোন অঙ্গ যেন তেন প্রকরণ তো নাম উচ্চারণ করেছে, এটা হচ্ছে পরীক্ষা নিয়ে। তারপরে এবং ভক্তির মাধ্যমে যখন ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের প্রতিষ্ঠার চেষ্টা করা হয় তখন তাকে বলা হয় ভক্তি যোগ। তার মানে ভক্তির মাধ্যমে যেটা চেষ্টা করা, যেটা যেটা আপনারা চেষ্টা করছেন, ভক্তি যোগ বা কৃষ্ণ ভগবান সেই কথা পরবর্তী শ্লোকে বর্ণনা করেছে। তা আমরা কিন্তু, আমি কিন্তু আগে শ্লোকের শুরুতে বলছি এইখানে শুধু বলছে তুমি যোগী হও, বাট কেন হও এটা কিন্তু এখন ধরে বলেন তুমি যোগী হও, এই কেন হও এই কথাটা কৃষ্ণ আগামীকাল যে শ্লোক পড়াবো, যোগী নাম অপি সর্বেশম মদ্গতেন অন্তরাত্মানাম শ্রদ্ধাবান ভজতে মা ভজতে যোমাম সমে যুক্ত তম মত। খুব গুরুত্বপূর্ণ শ্লোক, যে যোগী তুমি কিভাবে হবে বা কেন হবে এটা আগামী শ্লোকে বলবে। হ্যাঁ, তারপরে এখানে ভগবান, হ্যাঁ এখানে ভগবান যোগের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করেছেন কিন্তু তিনি কখনোই বলেননি যে এই যোগ ভক্তি যুগের থেকে শ্রেয়। তার মানে এখান থেকে আমরা একটা কথা বুঝলাম, ভগবান এই তিনটা যোগ লিখেছে, সে কি তপস্বীদের একটা যোগ, এটাকে তপস্বীদের যোগটাকে আমরা বলি অষ্টাঙ্গ যোগ, জ্ঞানীদের যোগকে বলা হয় জ্ঞান যোগ, আর সকাম কর্মীদের যোগকে বলা হয় এটা কি সকাম কর্মীদের যোগ হচ্ছে ধ্যান যোগ, এই সকাম কর্মীরা যে তারা চিন্তা করে ধ্যান ফ্যান এইসব কিছু করে তাবিজ কবজ লাগিয়ে কিছু যদি হয় এইসব বুঝিয়েছে। তো অতএব এই তিনটা বলে তারপর বলছে অতএব হে অর্জুন তুমি যোগে যুক্ত হও, কিন্তু ভগবান এখানে কিন্তু এখন ধরে কম্পেয়ার করেন, শুধু তিনটা যোগ বলেছে কিন্তু বলেনি এই তিনটা যোগের মধ্যে কোনটা শ্রেষ্ঠ বা এই যোগের মধ্যে কোন যোগটা শ্রেষ্ঠ হবে এগুলো বলেনি। বুঝতে পেরেছে? চারটা যোগ, এই তিনটা যোগ দেখিয়েছে আর একটা হচ্ছে যোগী, এই যোগী মানে ভক্তি যোগ। আগামী শ্লোকে কৃষ্ণ কম্পেয়ার দেখাবে যে এই তিনটা যোগের চেয়ে ভক্তিযোগ শ্রেষ্ঠ, এই কথা প্রভুপাদ বলছেন। হ্যাঁ, তারপরে ভক্তিযোগ হচ্ছে পরম তত্ত্বজ্ঞান এবং তাকে কোনো কিছুই অতিক্রম করতে পারে না, আত্ম তত্ত্বজ্ঞান ব্যতীত তপশ্চর্যার কোনো তাৎপর্য নেই, ভগবানের শরণাগতি না হলে গবেষণামূলক জ্ঞানও সম্পূর্ণ নিরর্থক। এক মিনিট, এক মিনিট, তাহলে প্রভুপাদ এখানে বলছে আত্মতন তত্ত্বজ্ঞান ব্যতীত তপস্যাচর্যের কোনো, আপনি তপস্যা করছেন কিন্তু আপনার আত্ম উপলব্ধি হচ্ছে না, যেরকম ধরুন কেউ আছে লোকনাথ বাবার উপবাস, শনির উপবাস, কালিমার উপবাস, এই পূর্ণিমার উপবাস ও অমুক শীতলামার উপবাস এগুলো করছে, ওনাকে যদি জিজ্ঞেস করে কেন উপবাস করলেন, 95% লোক বলে প্রভু বুঝছেন এই উপবাসটা করছে আমার মেয়েটার বিয়ে হয় না তাই, ও প্রভু আপনার প্রভুর শরীরটা ভালো যাচ্ছে না এর জন্য, এগুলো একটা আত্মতত্ত্ব হয়েছে, তাই এগুলো শাস্ত্রে বলছে উপহার। কেউ আছে জন্মাষ্টমী থাকে কি প্রভু জন্মাষ্টমী থাকলে আমার আমার একটা রোগ চলছে প্রভু এটা চলে যাবে, এর এ কিন্তু প্রকৃত জন্মাষ্টমীর উপবাস না। হ্যাঁ, একদিকে সামথিং ইজ বেটার দেন নাথিং ও কিছু করছে, কিন্তু এটা বৈদিক ভাষায় এটা জন্মাষ্টমী হয়নি, ওর জন্মাষ্টমীর উপবাসটা কখন হবে, ওর জন্মাষ্টমীর উপবাসটা তখন হবে ও যদি এই সংকল্প নিয়ে জন্মাষ্টমী করে, প্রভু তুমি যেরকম যশোদা দেবকীর গর্ভে এসে তুমি তাদেরকে 24 ঘন্টা তোমার চেতনায় থাকার উপযুক্ত সুযোগ করে দিয়েছিলে, তাই প্রভু আমিও তোমার এই উপবাস থেকে আমি চাই তুমি আমার হৃদয়ে আবির্ভূত হয়ে 24 ঘন্টা তোমার নাম আর কথার মধ্যে আমাকে রমণ করে রাখো, যেরকম মা যশোদাকে তুমি, যশোদা 24 ঘন্টা ভগবানের নাম আর কথার মধ্যে রাখতো না, সারাদিন কি করতো, কানা তুই কোথায় গেলি রে, কানা ডাল হয়ে গেছে চলে আয়, কানা মাখন হয়ে গেছে চলে আয়, কানা দুপুর হয়ে গেছে চলে আয়, কানা তোর বাবা এসেছে চলে আয়, 24 ঘন্টা কি করছে, কানা কানা কৃষ্ণ কৃষ্ণ কি করছে 24 ঘন্টা নাম করতেছে না, আর 24 ঘন্টা কৃষ্ণ কথা শোন অমুক গোপী, আরে জানিস যশোদা তোর ছেলে আজকে একটা বড় অসুর মেরে ফেলেছে, কিভাবে মানলো,
আরে জানি না কিভাবে কি একটা বক ধরে কি মুখ টুক ফেরে ফেলেছে, কি করছে? আরে যশোদা তুই জানিস তোর ছেলে অমুকের বাড়িতে ঢুকে সে কি করছে? সেই ঘরে মাখন পায়নি, প্যান্ট খুলে যে ওর বিছানার উপরে প্রস্রাব করে দিয়েছে। আর জানিস যশোদা তোর ছেলে কি করেছে? আমাদের ঘরে ঢুকে সেই আমার শাশুড়িকে সে কি করেছে? মুখের মধ্যে কয়, বুড়ি তুই আমার কথা বলে দিবি যে আমি মাখন চুরি করেছি, তোর নামে আমি আগে কমপ্লেন করব। সেই আমার শাশুড়ি মায়ের মুখের মধ্যে মাখন ভরে দিয়ে তার মুখের মধ্যে গালের মধ্যে মাখন ঢলে দিয়েছে। তুই ছেলেটা 24 ঘন্টা উনি কি শাস্ত্র শুনছে না? ভাগবত তো আমরা এই পড়ি না, ভাগবতে দেই কৃষ্ণ অমুক জায়গা প্রস্রাব করে দিছে, অমুকের কান মালাই দিছে, অমুকের লাঠি দিয়ে মটকা ফাটাই দিছে, অমুকের ঘরে চুরি করেছে, অমুকের বউর কাপড় ধরে টান দিয়েছে। এই তো না, আমরাও তো যশোদা মা তো আমরা ভাগবত পড়ে শুনি, আর যশোদা মা ডাইরেক্ট ব্রজবাসীদের মুখ থেকে ভাগবত শুনতো। এই কানাইটা করছে, ওইটা করছে, এই কমপ্লেন, ওই কমপ্লেন, 24 ঘন্টা কৃষ্ণ। আমাদের জন্মাষ্টমীর উপবাস তো এই না প্রভু, তুমি যেরকম যশোদার গর্বে দেবকীর গর্বে আবির্ভূত হয়ে 24 ঘন্টা তুমি তাদেরকে কথা নামের মধ্যে রমণ করে রেখেছো, প্রভু আমার উপবাসটাও তাই, যেন আমারও কান আর মুখ 24 ঘন্টা তোমার কথা নামের মধ্যে রমণ করে। এর জন্য আমি প্রভু উপবাস করছি, এর জন্য আমিও যশোদা মা তো এই জন্যই কৃষ্ণকে চেয়েছে। 24 ঘন্টা কানা কৃষ্ণ কৃষ্ণ করতে পারে আর 24 ঘন্টা কৃষ্ণের সম্পর্কে বলতে পারে, তাই না? বলতে শুনতে পারে, বলতে পারে, তাই না? এ তো এক শুনতো আবার বলতো, কি আপনার বলুন প্রভু? এ তো খালি শুনতো, বলতো কই? আপনি তো আমাদের বলতেও বলেন, খালি প্রশ্ন করেন, বলতো কই যশোদা মা? বলতো কখন? যখন স্বামী স্ত্রী শুনে, জানো তোমার ছেলেটা মানে যে কি অবস্থা, আজকে কোন বাড়িতে যেয়ে যেন কার মটকা ফাটাই দিয়েছে। আরে জানো না সেই ওই অমুকের পাশের বাড়ি ওই ইয়ে গোপীর বাড়িতে যেয়ে তার শাশুড়ি মায়ের এই সেই বুড়ির কাপড় সে ছিঁড়ে দিয়ে আসছে, সেই বুড়ির মুখে নাকি বা মাখন ঢলে দিয়ে তোমার ছেলেটা এই যে প্রচার করছে যশো। এ তো নন্দ বাবা জানে না, তা আপনার মনে করেন যশোদা প্রচার করলো? এই যে প্রচার করছে না, প্রচার করছে না, কাকে প্রচার করছে? নন্দ বাবার কাছে এই কৃষ্ণ কথা বলতেছে না? নন্দবাবা তখন আরে ছোট মানুষ হয়েছে, এটা করছে ঠিক আছে, ওরা মাখন নিয়ে গেছে, আমাদের নবলক্ষ কেন, কালকে তুমি 2 মটকা মাখন দিয়ে দিও, ওদের 2 মটকা মাখন দিয়ে। এই হচ্ছে প্রীত সিং। তারপরে পড়ুন, ভগবানের শরণাগতি না হলে গবেষণামূলক জ্ঞান সম্পূর্ণ নিরর্থক, আর কৃষ্ণ ভাবনা বিহীন সকাম কর্ম কেবল সময় নষ্ট করারই নামান্তর। তাই সমস্ত যোগের মধ্যে ভক্তি বলে গণ্য করা হয়। হরে কৃষ্ণ। তাহলে এখানে বলা হয়েছে ঠিক আছে, ভগবানের শরণাগতি না হলে গবেষণামূলক জ্ঞান অনর্থ। আপনি অনেকদিন গবেষণা করেন, ধরেন আমি এখন এখানে বসে আপনাদের চণ্ডীপাঠ শিখাচ্ছি বা এমন কোন গণেশ ঠাকুরের কথা শোনাচ্ছি, কিন্তু ওর মধ্যে কোনো ভক্তি টক্তি কিছু আসলে আমি আপনাদের বুঝাচ্ছি দেখেন জন্মাষ্টমী করবেন, এই জন্মাষ্টমী করলে জানেন এটা যদি আপনি রোহিণী নক্ষত্র 12টার সময় অভিষেকটা করতে পারেন না, তাহলে মহেন্দ্র যোগে লিখেছে এই সময় আপনাদের ঘরে যদি কোনো ভূত প্রেত থাকে চলে যাবে। তারপরে বুঝলাম দেখেন জন্মাষ্টমীর উপবাসটা করবেন না ঠিক, কিন্তু 12টার মানে কাঁটায় বাজলি গোপালের মাথায় জলটা ঢালা শুরু করবে, তাহলে লেখা আছে যে ঢাললে পরই আপনাদের ঘরে অভাবনটন চলে যাবে। এর মধ্যে কোনো ভক্তি যোগের আলোচনা হলো কৃষ্ণ সম্পর্কে? এ তো খালি সকাম কর্মের কথা হলো, 12টায় জল ঢাললে এইটা হবে, অমুকটা এইটা হবে। আরে জানেন না জন্মাষ্টমী তো শুনছি মাখন দিলে এটা নাকি কৃষ্ণ ওই ঘরে বন্দিত হয়ে যায়, তো তখন আর আপনার কোনো অসুস্থতা ইয়ে থাকবে না, মাখনটা দেবে, এ কোনো ভক্তির কথা হচ্ছে? কোনো এসব সকাম কর্মে আমাদের বুঝাতে হবে আপনারা উপবাস করেন কিন্তু বেশি করে কীর্তন করবেন, ভগবান নামের মাধ্যমে আসবে বেশি করে, সেদিন গীতা ভাগবত থেকে ভগবানের কথা শুনবেন, ভগবানের জন্য ভালো ভালো আইটেম তৈরি করবেন, মাখন এগুলো, এগুলো করলে কি হয় যশোদা মায়ের উপরে কৃষ্ণ খুব খুশি থাকতো। আপনি যদি এগুলো বানান তাহলে কৃষ্ণ আপনাকে মা রূপে চিন্তা করবে, তো সারাদিন বসে বানাবে আর কি চিন্তা করবে,
আরে সুন্দরনিতন বউ বলছে যে আমি যদি এইসব আইটেম বানাই তাহলে কৃষ্ণ আমাকে মা রূপে মনে করে, তা আমি কৃষ্ণের মা হয়ে যাব, তাহলে আমি কালকে আমার এই সরি আমার গোপালের জন্য আমি লাড্ডু সন্দেশ তারপরে নাড়ু পিঠা পায়েস এম বানাবো। আমিও তো কৃষ্ণের মা, আমার সন্তান নাইটাতে কি হয়েছে, গোপালই আমার সন্তান হয়েছে না। আর যদি আমি জিগায় মহেন্দ্র যোগে জল ঢাললে আপনার স্বামী সুস্থ হবে, অমুক সময় জল ঢাললে আপনার মেয়ের বিয়ে হবে, তো তো চিন্তা করবে না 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 রে এই পাটি সাপটা বানিয়েছিস না, আরে মাস প্রভু বলছে পাটি সাপটা না দিলে ও ঘরে অভাব অনটন ছাড়বে না, ওঠ 12টা বাজলো এখন বানাতে হবে, ওটা দিতেই হবে। তো পাটি সাপটা কি বানিয়েছো, তো পাটি সাপটা বানিয়েছে অমঙ্গল দূর করার জন্য, কিসের সাথে ভক্তি হয়েছে, এর জন্য সে আপনার গবেষণা করতে হবে কৃষ্ণকে জানার জন্য। এরপরে ভগবান বলছে আর কৃষ্ণবিহীন সকাম কর্ম কেবল সময়ের অপচয়, আপনি যা সকাম কর্ম করছেন এই দুর্গা পূজা লক্ষ্মী পূজা যা করছেন এর মধ্যে যদি ভক্তি না থাকে, ধরুন আপনি কি হচ্ছে কেউ এত ঠিক আছে আপনি দেখছেন এই একবারে কালিমার প্রচন্ড ভক্ত, এটা যে কোনো ভাবেই বলেন এ কোনো ভাবে শুনবে না, তোরে দেখবেন আমরা বাংলায় দেখেছি, আমিও ছোটবেলায় দেখেছি আমাদের বাড়িও তো কুলো দেবী ছিল সেই দেবীর পূজা করতো আমার দাদুরা দেখতো, কিন্তু কি করতে জানে এর সামনে কি গাইতো, আমরা ওই মৃদঙ্গ করতাল নিয়ে ঢোল দিয়ে আমরা হরে কৃষ্ণ কীর্তন করতাম, পূজো হচ্ছে দেবী কীর্তন করতাম হরে কৃষ্ণ, বুঝতে পারেন তো এইদিকে সে মাতা হচ্ছে ধরুন সে কালিমার ভক্ত, ঠিক আছে আপনি কালিমার একটা কাজ করেন প্রভু দুইটা কাজ করবেন, কি একটা হচ্ছে কালিমার সামনে আপনি হরে কৃষ্ণ করবেন আর ভক্তা যেকে লাগাবেন না আগে গোবিন্দকে নিবেদন করে কালিমাকে, কোনো না কোনো ভাবে তো কানেক্টিভিটি হয়ে গেছে তাই না, কিন্তু ওকে যদি আপনি শিখিয়ে দেন এ কালিমার পূজায় সব হরে কৃষ্ণ করা যাবে না চণ্ডী পাঠ কর মা কালী বলে চিৎকার দে, তাহলে ওর কোনো অর্থ নেই, ওর কোনো অর্থ নেই। যেরকম গোপীরা কাত্যায়নী পূজা করেছে ডেকেছে কাকে কৃষ্ণকে, নিবেদন করেছে কাকে কৃষ্ণের নাম, এ হচ্ছে অর্থ। এর জন্য বলছে কৃষ্ণ ভাবনামিহীন সকাম কর্ম কেবল সময়ের নামান্তর আর কিছু না, তাই সমস্ত যোগের মাধ্যমে ভক্তি যোগকে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়েছে। পরবর্তী শ্লোকে তার বিশদ বর্ণনা ভগবান দেবে যে ভক্তি যোগী শ্রেষ্ঠ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এই ভক্তি যোগের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি এই নাম সংকীর্তন আর নাম শ্রবণ। কালকে আমাদের গুরু মহারাজও বলেছে কি শুধু আমি চাই আমার শিষ্যরা বা প্রভুপাদের এই সংস্থায় যারা এসে তারা এই জীবনেই যেন শ্রবণ কীর্তন করে তারা এই জীবনেই যেন গোলক বৃন্দাবন যায়, এটাই আমার ভক্তদের উপরে রিকোয়েস্ট। আমরা যদি শ্রবণ কীর্তনে লেগে থাকি তাহলে আমরা এই জীবনই একজন সৎগুরু একজন সৎ ভক্ত বলেছে আমরা যদি এই দুটোর মধ্যে লেগে থাকি অবশ্যই গোবিন্দ আমাদের উদ্ধার করবেন, আমাদের তার ধামে নিয়ে তার নিত্য সেবায় লাগাবেন। হরে কৃষ্ণ। আগামীকালে প্রশ্ন লিখুন। বলবো প্রভু? হ্যাঁ বলেন প্রভু। যশোদা মা এবং নন্দ বাবা তো সবসময় পরমেশ্বর ভগবানের চিন্তা করতেন, তো ওটা বলতেন ঠিক আছে, কিন্তু শিশুপাল এবং কংস তো সবসময় ভগবানের কথাই বলতেন, যদিও সেটা ছিল তার মানে নেগেটিভ দিক, কেউ কি করেছে, কেউ সরকারি ব্যাংকে ইনভেস্টমেন্ট করেছে কেউ বেসরকারি ব্যাংকে ইনভেস্টমেন্ট, দুটো ইনভেস্টমেন্ট, কিন্তু সরকারি ব্যাংকে দিচ্ছে 5%, বেসরকারি ব্যাংকে দিচ্ছে 7%, পার্থক্য এইটা, প্রফিট বেশি ওখানে, বুঝতে পেরেছি। হরে কৃষ্ণ। আগামীকালে প্রশ্ন লিখুন। সর্ব অবস্থায় যোগী হওয়া বলতে ভগবান কি বুঝিয়েছেন, সর্ব অবস্থায় যোগী হওয়া বলতে ভগবান কি বলে বুঝিয়েছেন, এই শ্লোকের উপরে ব্যাখ্যা করতে হবে। সর্ব অবস্থায় যোগী হওয়া বলতে ভগবান কি বুঝিয়েছেন, সর্ব অবস্থায় যোগী হওয়া বলতে ভগবান
কি বুঝিয়েছেন ব্যাখ্যা করুন। আগামীকালের শ্লোক মুখস্থ হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের 59 নম্বর শ্লোক, বিষয়া বিনির্বর্তন্তে নিরাহরস্য দেহিনাম রসবর্জং রসোপাস্য পরম দৃষ্টা নিবর্ততে। এটা আছে গীতার শ্লোক দ্বিতীয় অধ্যায়ের 59। আর ভাগবতের যে শ্লোক মুখস্থ ১৯ নম্বর শ্লোক ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের ১৯ নম্বর শ্লোক ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের ১৯ নম্বর শ্লোক, ঠিক আছে, এটা মুখস্থ। আজকে আমাদের বাড়িতে ভাগবত এসেছে বাবু, খুব সুন্দর, এক্সেলেন্ট। ওনাদের বাড়িতে ভাগবত এসেছে, সবাই একবার দু হাত তুলে বলুন। আমাদের রিঙ্কি মায়ের ঘরে ভাগবত সেট এসেছে। হরি বল প্রভু, হরি বল, হরি বল। বুঝতে পেরেছেন কি হয়েছে? বলে দেন না উচ্চারণটা। হ্যাঁ, বিষয়া বিনির্বর্তন্তে নিরাহরস্য দেহিনাম রসবর্জম রসোপাস্য পরম দৃষ্টা নিবর্ততে। ঠিক আছে একটু বলার জন্য, ওনার বাচ্চা ছেলের আজকে বার্থডে, তো ওনার জন্য ছেলের জন্য একবার হরে কৃষ্ণ নাম করতে বলছে। আমরা একবার মৈত্রী মাতাজির ছেলের জন্য আমরা একবার হরে কৃষ্ণ বলি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। মৈত্রী মাতাজি না, সরি, নামটা ভুলে গেছি নামটা, যাই হোক, ওনার ছেলের নামে একবার আমরা হরে কৃষ্ণ বলে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। মাতাজি ছেলের মঙ্গল কামনা কি জয়। গৌর প্রমানন্দে হরি হরি বল। ঠিক আছে, হরে কৃষ্ণ। আজকে আমাদের ক্লাস এখানেই বিশ্রাম। যারা লাইভে শুনছেন, আমাদের গীতা ক্লাস এখানে বিশ্রাম। এখন আমাদের বৈদিক প্রশ্নোত্তর পর্ব, আমাদের লীলাশ্বরী মায়ের ওটা হবে। আর আমাদের কালকে গীতার ক্লাস হচ্ছে সকাল 10টায়। বলুন মা, বলুন, প্রবলেম কি? এখন আমরা হয়তো অনেক জন্মাষ্টমীর প্রশ্ন আছে, জমে গেছে হয়তো ভক্তদের কাছে, একটু জন্মাষ্টমীর আগে আমরা বৈদিক প্রশ্ন উত্তরে যাই। না, এই যে আমাদের ভাগবত এসেছে, দেখুন গুরু মহারাজ কত খুশি হচ্ছে, প্রত্যেকের ঘরে প্রভুপাদ কত খুশি হচ্ছে, সবার ভাগবত এসে যাচ্ছে, সুন্দর। ঠিক আছে, এবার আপনারা বৈদিক প্রশ্নোত্তর পর্বে চলে আসুন। আর যারা লাইভে আছেন আপনারা ওয়েট করুন, দু মিনিট পরে আমাদের লীলাশ্বরী মা আপনাদের ভাগ প্রশ্নোত্তর পর্ব, বৈদিক প্রশ্নোত্তর পর্ব নিয়ে আসছে। আর আমি দু মিনিট পরে প্রবেশ করছি। সকলকে বাঞ্ছা কল্প তরুভর্ষ কৃপা শূন্যব্য এবচ পতিতানং পাবনেভ্য বৈষ্ণবেভ্যই নমো নমো। হরে কৃষ্ণ। আমার কোনো শব্দে বা বাচন ভঙ্গিতে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, নিজগুণে ক্ষমা করে দেব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ, হরে কৃষ্ণ। জয় রাধা, জয় রাধা বেটে।